Bande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhu Bande Nita Nanda Sahoditam Sri Nanda Nanda Nang Bande Radhika Charanodayam Gopijana Samayuktam Binda Vanam Manohar Vāṃśākalpa-taru-vaśya kipāsindh-bevaca patitānaṁ pāvune-bhavaśya-vibhyo namo-namah mūkaṁ karoti-vācālaṁ pangunglaṁ haiti-giriṁ yat-kipātamahaṁ bandhi-paramānanda-mādhavam vṛndhāvaitu-sidhe-vai-piyāvai-kesa-vaśya-cha Shna Bhakti Pade Devi Sattva Vattvai Namo Namah Narayana Namaskritta Narancheiva Narottama Devin Sarasvating Vyasam Tato Jayo Madhi Sankirtane Krishna Katho Padeshi Gauriya Patrasya Prakasanecha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodakha Jagod Varunya Deyam Sada Paribhavagna Bhavishtu Doham Tithas Padam Seva Virenchanutam Saranyam Bhitatiham Panutapal Bhavadipotam Bande Mahapurushute Charanarvindam Yat Pada Pallavanaka Chandamani Chataya Visphurjita Kimapikapavadusu Adarsha Purnanuragra Sasagra Saramurti Saradhikamai Kadakipam Karosh Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadvaita Gadadhar Sivasadi Gaura Bhaktavinda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Siyadvaita Gadadhar Sivasadi Gaura Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Ajanulambita bhujo kanukabhudato Sankirtanai kapitaro kamalayatakshu Vishambaro dijavaro jugadharma palo Bande Jagat Priyakaru Karuna Bhataru Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Namami Gange Tava Padu Pankajam Sura Surair Bandito Dibbarupam Bhuktin Chamuktin Chadadasinitam Bhavanurupe Nasada Naranam Ganga Taranga Ramaniya Jata Kalapam Gauri Nirantara Vibhushi Tobam Bhagam Narayano Priyamananga Madapaharam Varanasi Purapati Bhajavi Shanatham Bhagi Sajasya Badani Lakshmir Jasvacha Bhakshashi Jasyastihide Sambhid Tvam Nishinga Mahambhaji Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. Kripa Sindhu Sushampurno Sarva Sattva Pukarakaha Nispriho Sarvatoho Siddhyo Sarva Vidya Visharadaha Sarva Sansayo Sanschetta Anolosa Guru Rahita Gauriya Goshtipati Srisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Janichen অপ্রাকৃত জগতের সঙ্গে যোগাযোগ স্থাপনের আমাদের অন্য কোনো রাস্তা নাই, একমাত্র কর্ণেন্দ্রিয় ছাড়া। গৌড়ীয় গোষ্ঠীপতি শিষ্যিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন, অপ্রাকৃত জগতের সঙ্গে, ভগবদ্ধামের সঙ্গে, ভগবানের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপনের দ্বিতীয় কোনো রাস্তা নাই, একমাত্র কর্ণেন্দ্রিয় ছাড়া দ্বিতীয় কোনো পন্থা আমাদের সম্মুখে খোলা নাই। ভগবত ইচ্ছায় যে কোনো মানুষ প্রথমে জন্মগ্রহণ করেন, প্রথমেই তার কর্ণেন্দ্রিয় পরিস্ফুটিত হয়। অন্য অন্য ইন্দ্রিয় যখন অপরিস্ফুটিত অবস্থায় থাকে তখন কর্ণেন্দ্রিয় পরিস্ফুটিত হয়ে যায় জন্মাবার সঙ্গে সঙ্গে। অন্য অন্য ইন্দ্রিয় তখনও সেরকম ধরনের কার্যকরী ভূমিকা থাকে না। বাস্তবিক পক্ষে আমি যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম করেছি সেটা হলো অত্যন্ত গুরুগম্ভীর তত্ত্ব। অর্থাৎ গুরুতত্ত্ব ব্যাখ্যা করতে গেলে যদি গুরুতত্ত্বের চরমতম কোনো ব্যাখ্যা থাকে, গুরুতত্ত্বের যদি চরমতম কোনো ব্যাখ্যা থাকে যে শ্লোকের মাধ্যমে গুরুতত্ত্ব কী বস্তু সম্পূর্ণরূপে শাস্ত্রের বিচারে প্রকাশ করা যায়, এটা হলো সেই শ্লোক যেটা ছিল সনাতন গোস্বামীপাদ নিজের হরিভক্তি বিলাসের মধ্যে উদ্ধার করেছেন। এই শ্লোক ছিল সনাতন গোস্বামীপাদ এই শ্লোক উদ্ধারের মাধ্যমে জগৎবাসীকে গুরুতত্ত্বের যে আলটিমেট অনুভব সেটা কী হতে পারে সেটা তিনি জানিয়েছেন। বাস্তবিক পক্ষে কর্ণেন্দ্রিয় পরিস্ফুটনের দ্বারা ভগবান আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন, তোমরা অপ্রাকৃত জগতে যে শব্দব্রহ্ম সেই শব্দব্রহ্মকে তোমরা কানের দ্বারা শুনতে পারবে, চোখের দ্বারা যে বস্তুকে দেখা যায় না, যে বস্তুকে চোখের দ্বারা দেখা যায় না, মনের দ্বারা অনুভব করা যায় না, যেটাকে শাস্ত্র বলছেন যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, যে বস্তুটাকে জানতে গিয়ে বড় বড় সব ব্যক্তিগণ তারা তাদের মন বাক্য সমস্ত ইন্দ্রিয়ের সঙ্গে পরাজিত হয়ে ফেরত চলে আসেন। যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, যে বস্তুটাকে মন বুদ্ধি বিচার কোনো কিছুর দ্বারা জানা যায় না, সে বস্তুটাকে নিজের অহংকারের দ্বারা জানবার চেষ্টা করা মূর্খতা মাত্র, তার দ্বারা সেই বস্তুকে জানা যায় না। বিদ্বান ব্যক্তি যদি নিজেকে মনে করেন আমি বিদ্বান, তিনিও তার বিদ্যাবত্তার দ্বারা যিনি অনেক বিচার ক্ষমতা রাখেন তিনিও সেই সমস্ত প্রয়োগ করেও সে যে বস্তুটাকে মনের সঙ্গে যে বাক্যগুলো বলছেন স্তুতি আদি যার সঙ্গে ফেরত চলে আসছেন কার্যকরী হতে পারছেন না, সে বস্তুটাকে জানতে পাচ্ছেন না, সেটাকেই বলা হয় ভগবত তত্ত্ব। যে বস্তুটাকে আমরা আমাদের অর্থ বলের দ্বারা, বুদ্ধি বলের দ্বারা, লোক বলের দ্বারা যে কোনোভাবে আমরা
প্রতিজ্ঞা করে চ্যালেঞ্জ করে আমরা জানতে পারি না, সেই বস্তুটাকেই বলা হয় অধ্যক্ষজ তত্ত্ব। অধ্যক্ষজ তত্ত্ব সেই বস্তুটাকেই বলা হয় ভগবত তত্ত্ব। ভগবত তত্ত্ব বা অধ্যক্ষজ তত্ত্ব, অধ্যক্ষজ তত্ত্ব কাকে বলে সে সম্বন্ধে শ্রীল জীব গোস্বাঁইপাদ সুন্দর ব্যাখ্যা করেছেন। জীব গোস্বাঁইপাদ জানাচ্ছেন অধ্যক্ষজ তত্ত্ব তাকেই বলে যেটাকে ইন্দ্রিয়ের দ্বারা জানা যায় না, মন বুদ্ধি দশম ইন্দ্রিয় এবং মনের দ্বারা জানা যায় না, সেটাকে বলা হয় অধ্যক্ষজ তত্ত্ব। জীব গোস্বাঁইপাদ ব্যাখ্যাতে জানিয়েছেন, জীব গোস্বাঁইপাদ ব্যাখ্যাতে জানিয়েছেন অধকৃত অক্ষজ জ্ঞানম, অক্ষজ জ্ঞানম তথা ইন্দ্রিয়জ জ্ঞানম যেন ইতি অধ্যক্ষজম। অধকৃত অক্ষজ জ্ঞানম, অধকৃত অক্ষজ জ্ঞানম তথা ইন্দ্রিয়জ জ্ঞানম যেন ইতি অধ্যক্ষজম। অধ্যক্ষজ এই শব্দটার মানে হলো যাকে আমরা কোনোভাবেই জানতে পারবো না, কিন্তু কোনোভাবেই যদি জানতে না পারি তাহলে সেই বস্তুটাকে জানার চেষ্টা করার বৃথা দরকার কী হবে? যেটাকে কোনো দিন জানাই যায় না সেটাকে চেষ্টা করার তো দরকার নেই, সময় নষ্ট। বলছে আপনারা ঠিক কথাটা বুঝতে পারেননি, আপনারা কথাটা ঠিক বুঝতে পারেননি, যে বস্তুটাকে ইন্দ্রিয়ের দ্বারা জানা যায় না, যে বস্তুটাকে কোনোভাবেই জানার চেষ্টা করলেও বৃথা হয়ে যায়, কিন্তু সে বস্তুটাকে জানা যায়। যদি নাই জানা যেত তাহলে আমাদের গুরুবর্গ বড় বড় সমস্ত বড় বড় সে মহাজনগণ তারা ভগবত ধামে গিয়ে ভগবানের নিত্য সেবা করবার জন্য যে প্রচেষ্টা সেটা নিজের ভজনের মাধ্যমে আমাদেরকে দেখাবার চেষ্টা করতেন না। অর্থাৎ ভগবত ধামে যাওয়া যায়, ভগবানের কাছে পৌঁছানো যায়, ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হওয়া যায়, ভগবানের নিত্য ভগবানের নিত্য সেবায় ভগবানের নিত্য সে ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হওয়া যায়। সেখানে বলছেন আমরা এই কথা জেনেছি যে এই দরজাটাকে বন্ধ করতে তো হাওয়া আসছে, অর্থাৎ অপ্রাকৃত বস্তুটাকে জানা যায় সেটাকে জানা যায় না তা নয়। সেই জন্যই আমাদের গুরুবর্গ সমস্ত নিজেদের ভজন প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে দেখিয়েছেন রাস্তা, মহাজন জেন গত সপান্থাহা ইত্যাদির মাধ্যমে। অবশ্য শাস্ত্রতে অন্য অন্য জায়গায় আমরা পড়েছি যেটা আমাদেরকে শাস্ত্র জানিয়েছেন উপনিষদে, নায়াম আত্মা প্রবচনেন লভ্য ন মেধায়া ন বহু ন সুতেন, নায়াম আত্মা প্রবচনেন লভ্য না অয়ম আত্মা প্রবচনেন লভ্য, সেই পরম বস্তুটাকে প্রবচনের দ্বারা জানা না, জানা যায় না। নায়াম আত্মা প্রবচনেন লভ্য ন মেধায়া ন বহু ন সুতেন, নায়াম আত্মা প্রবচনেন লভ্য ন মেধায়া ন বহু ন সুতেন, যম এব এষ তেন বিণীতে, যম এব এষ বিণীতে তেন লভ্য, যাকে তিনি বরণ করেন ইনি আমার, যাকে তিনি বরণ করে নেন ইনি আমার, তিনি জানতে পারবেন, বাদবাকি কেউ জানতে পারেন না। তারা কারা? তারা হচ্ছেন ভগবানের নিজজন। ভগবানের যারা নিজজন তাদেরকেই ভগবান আপন বলে আমার, এই সমস্ত এরা আমার ভক্ত, আমাকে ভালোবাসেন। এই যাকে তিনি বরণ করে নেবেন তিনি ছাড়া অন্য কোনো ব্যক্তি সেই বস্তুটাকে জানতে পারবেন না, কিন্তু সেই ব্যক্তি সেই বস্তুটাকে কোনো দিনই জানা যায় না, এ কথাটা সত্য নয়। সে বস্তুটাকে জানা যায়, জানা যায় বলেই আমাদের এই ভজন রাজ্যের যে প্রচেষ্টাগুলো আমরা
করে যাচ্ছি, সেটা আশার আলোক আমাদের আছে। আমরা আশা নিয়ে এই প্রচেষ্টাকে চালিয়ে যাচ্ছি। বাস্তবিক পক্ষে এই সনাতন গোস্বামীর এই শ্লোকের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন যে সনাতন গোস্বামী যে শ্লোকের মাধ্যম প্রথমেই আমি উচ্চারণ করেছিলাম, সেই শ্লোকের মাধ্যমে তিনি বলছেন যে সেই পরতত্ত্বকে যিনি সর্বক্ষণ নিজ অনুভবের সঙ্গে ভজন করে চলেছেন, গুরুপাদ পদ্মের কাছ থেকে শিষ্য কি পেতে পারে। প্রথম আমাদের প্রশ্ন হল গুরুপাদ পদ্ম সদ্গুরুপাদ পদ্মের থেকে শিষ্য কি পেতে পারেন, আমরা গুরুপাদ পদ্মের থেকে কি আশা করতে পারি। গুরুপাদ পদ্মের থেকে আমরা ভগবত ভজনের অদক্ষজ বস্তু ভগবত ভজনের প্রত্যক্ষ অনুভূতি লাভ করতে পারি, আমরা সেটা অমূল্য সম্পত্তি। গুরুপাদ পদ্মের থেকে এক অনুগত শিষ্য, বাস্তবিক নিষ্কপট শিষ্য সদ্গুরুর থেকে এই প্রত্যক্ষ অনুভব পেতে পারেন, ভগবত ভজনের যে প্রত্যক্ষ অনুভব সেই অনুভবটা তিনি আশা করতে পারেন, সেই অনুভবটা তিনি পেতে পারেন। আর গুরুপাদ পদ্মের পরিচয় হল তার অনন্য ভজনের যে আদর্শ, তিনি যে ২৪ ঘন্টার মধ্যে ২৪ ঘন্টা অনন্য ভজনের আদর্শ আমার কাছে দেখাচ্ছেন, সেটাই গুরুতত্ত্বের গুরুপাদ পদ্মের প্রমাণ। তিনি যে গুরুপাদ পদ্ম তার প্রমাণ কী? এমনও তো হতে পারে কোনো কপট ব্যক্তি গুরুর আসনে বসলেন। গুরুপাদ পদ্মের লক্ষণ হলো, পরিচয় হলো যে গুরুপাদ পদ্মের অনন্য ভজনের যে আদর্শ, সেটাই গুরুপাদ পদ্মের গুরুত্বের প্রমাণ। তিনি যে অনন্য ভজন করে চলেছেন ২৪ ঘন্টার মধ্যে ২৪ ঘন্টা, সেই অনন্য ভজনের আদর্শই আমাদের কাছে প্রমাণ করবে তিনি হরিভজনে নিযুক্ত আছেন। তিনি কোনো প্রাকৃত জাগতিক কোনো বিষয়েতে তিনি সংযুক্ত তিনি নাই, এই কথা তিনি প্রমাণ করবেন। বাস্তবিক পক্ষে বর্তমান যুগে বাস্তবিক পক্ষে হরিভজন ডকে উঠেছে, হরিভজন একটা ডকে উঠেছে, এটা একটা ফর্স। হরিভজন বলে বর্তমানে একটা গল্প, আষাঢ়ে গল্প হরিভজন, সেটা আবার একটা কী, হরিভজন হয় নাকি, এরকম একটা অবস্থায় দাঁড়িয়েছে। বহুবার দুঃখের সঙ্গে জানাচ্ছেন যে বর্তমানে গুরুর কার্যটা একটা বেশ্যার কার্য হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যুগে গুরুর কার্য, বাস্তবিক যারা গুরু তারা তো গুরুর কাজ করছেনই, বর্তমান যুগে গুরুর কার্যটা এক ব্যবসায় পরিণত হয়েছে। সেখানে যদি আমি ধনী ব্যক্তি তাদের যে তাবেদারি না করতে পারি, সেক্ষেত্রে তারা গুরুকে সঙ্গে সঙ্গে নাকচ করে দেবে, ইনি আমার আর গুরু নয়। খোসামতকারী ব্যক্তি কখনো গুরুর আসনে বসতে পারেন না, গুরু হয় না, এটা অসম্ভব ব্যাপার। যাই হোক, অপ্রাকৃত জগতের যে শব্দব্রহ্ম, সেই শব্দব্রহ্ম আমার এই কর্ণের দ্বারা গ্রহণ করার ক্ষমতা দেবার জন্য ভগবান এই কর্ণ সৃষ্টি করেছেন। আমাদের এই কর্ণটা শ্রবণেন্দ্রিয় অনন্তকাল ধরে বিভিন্ন জগতের নিকৃষ্ট বিষয়গুলো শ্রবণ করতে করতে ঝালাপালা হয়ে গেছে। আমাদের এই কর্ণেন্দ্রিয়গুলো অনন্তকাল ধরে জারজগতিক বিষয়ের অনুশীলন করতে করতে এমনই একটা দুর্দশায় পৌঁছেছে, সেখানে অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম কর্ণগোচর হতে পারে না। যদি অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম কর্ণগোচর হতে পারত, তাহলে হরিভজন আমাদের কাছে খুব সোজা হয়ে যেত। প্রথমেই হরিভজনের হরিকথার শুরুতেই বলা হয়েছিল অপ্রাকৃত জগতের সঙ্গে যোগাযোগের জন্য, অপ্রাকৃত জগতের সঙ্গে যোগাযোগের অন্য কোনো রাস্তা নাই, একমাত্র অপ্রাকৃত জগতের শব্দব্রহ্ম ছাড়া গুরুপাদ পদ্মের সঙ্গে, গুরুপাদ পদ্মের সঙ্গে বদ্ধজীবের যে সম্বন্ধ দাঁড়ায়, সম্বন্ধ হয় দীক্ষার মাধ্যমে, সে সম্বন্ধে প্রভুতাত অত্যন্ত দৃঢ় ভাষায় জানিয়েছেন, তথাকথিত দীক্ষা এবং বাস্তব দীক্ষা দুটো এক নয়। তথাকথিত দীক্ষা লোক দেখানো দীক্ষা এবং বাস্তবিক দীক্ষা দুটো এক কথা নয়। তথাকথিত দীক্ষার দ্বারা জীবের ভগবত ভজনে অধিকার হয় না, ভগবত সেবায় অধিকার হয় না,
যার তথাকথিত দীক্ষা হয়েছে, বাস্তবিক দীক্ষা হয়নি, তিনি ভগবত সেবায় অধিকার লাভ করতে পারেন না, তাহলে তিনি কি পারেন? তাহলে তার কি কিছুই কি হয় না? প্রভুপাদ বলছেন তার হয় কিছু স্বীকৃতি সঞ্চয় হতে পারে। যিনি যিনি বাস্তবিক দীক্ষায় দীক্ষিত হতে পারেননি, বাস্তবিক দীক্ষার অনেক গূঢ় রহস্য আছে, বাস্তবিক দীক্ষার অনেক গুপ্ত রহস্য আছে, সেই দীক্ষায় যিনি দীক্ষিত হন নাই, যিনি নদী পার হতে গেলে মাত্র একটা নৌকা দরকার, নদী পার হতে গেলে মাত্র একটা নৌকা দরকার, একটা বোটম্যান দরকার হয়, সেই জন্য আমার একটা নৌকা দরকার, নৌকা পার হতে গেলে, নদী পার হতে গেলে একটা বোটম্যান দরকার। প্রভুপাদ বলছেন সেরকম বিচারে যারা গুরু করেছেন তারা সেই অপ্রাকৃত জগতের বিষয়ে কোনো কিছু অনুভব লাভ করতে পারবেন না। তারা আমাকে বঞ্চনা করবার জন্য আমার কাছে এসছেন, আমাকে গুরু বলে স্বীকার করছেন বাইরের দৃষ্টিতে, আমি জানি, আর তারা আমাকে বঞ্চনা করার চেষ্টা করছেন, আমিও তাদের জন্ম জন্ম বঞ্চনা করব। তারা কত আমাকে বঞ্চনা করতে পারে, অপ্রাকৃত জগতের কোনো বিষয় তারা জানতে পারেন না। বাস্তবিক পক্ষে বাস্তবিক দীক্ষা মানে হলো সম্বন্ধ জ্ঞানের জাগরুক অবস্থা। বাস্তবিক দীক্ষার অর্থ হলো সম্বন্ধ জ্ঞানের জাগরুক। যিনি বলছেন আমার দীর্ঘদিন যাবৎ 40-50 বছর দীক্ষা হয়ে গেছে, অথচ যার সম্বন্ধ জ্ঞানের কোনো জাগরণ হয় নাই, তার কী ধরনের দীক্ষা হলো? দীক্ষা কথার মানে হলো সম্বন্ধ জ্ঞানের জাগরণ হবে। যদি সম্বন্ধ জ্ঞানের কোনো জাগরণই না হয় এখনও পর্যন্ত, তাহলে দীর্ঘদিন ধরে যে দীক্ষার আমি যে দীক্ষা নিয়েছি বলে মনে করছি, তা সেই দীক্ষাটা কীরকম ধরনের দীক্ষা হলো? দীক্ষা মানো দিব্যজ্ঞান। দিব্যজ্ঞান যত দিয়াত করিয়াত পাপস্য সংশয়ম, এরম অবস্থাটা না হওয়া পর্যন্ত বাস্তবিক দীক্ষা হয়েছে বলে স্বীকার করা যায় না। তাদের যে শ্লোক দিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম, এরা যে কৃপা সিন্ধু সুসম্পূর্ণ সর্বসত্ত্ব উপকারক নিঃস্পৃহ সর্বতঃ সিদ্ধ সর্ববিদ্যা বিশারদাহ, নিঃস্পৃহ সর্বতঃ সিদ্ধ সর্ববিদ্যা বিশারদাহ সর্ব সংশয় সংশ্চেতা অনলস গুরুর আহিত। অর্থাৎ গুরু তাকে বলা হয় যিনি আমার জীবনের সমস্ত সংশয় সন্দেহ সংশ্চেত্ব ছেদন করতে পারেন না। সংচ্ছেদন শুধু ছেদন করলে হবে না, ছেদন করে রেখে দিল, যেমন একটা গাছকে আমি কেটে রেখে দিলাম, পরে ছ মাস পরে দেখালো সেই গাছ থেকে আবার ডালপালা বেরোচ্ছে, সেই জন্য সেখানে বলা হয় যে সংচ্ছেদম কথাটা ব্যবহার করা হয়েছে। কৃপা সিন্ধু সুসংপূর্ণ এই সমস্ত শ্লোকগুলো প্রত্যেকটা কথার অনুভবটা করলে আমরা জানতে পারি। প্রথম কথাই হলো যিনি আমাকে আমার জীবনের সমস্ত সংশয় সন্দেহ সমস্ত কিছু সংশয় সন্দেহ কিছু সংচ্ছেদন করতে পারেন, অর্থাৎ সমূলে উৎপাটন করতে পারেন, তিনি সে অবস্থায় রয়েছেন। তিনি যদি আমার সমস্ত সংশয় সংচ্ছেদন না করতে পারেন, তাহলে আমার মনের মধ্যে সন্দেহ জাগবে যে তিনি তো আমার জীবনের যা সমস্যাগুলো আছে তিনি তার কাছে রাখলাম, কিন্তু তিনি তো সংশয় আমার সমাধান করতে পারলেন না, তাহলে কি তিনি গুরু না গুরু নয়, এরকম একটা সংশয় আমার জীবনে আসতে পারে। এরকম ধরনের সংশয় সন্দেহ যখন আমার জীবনে আসে তখন গুরুর প্রতি অবজ্ঞা দেখা দেবে, গুরুর প্রতি অবজ্ঞা দেখার সঙ্গে সঙ্গে তার অধঃপতন অনিবার্য হবে। এই কারণেই জীব গোস্বামীপাদ জানিয়েছেন অত্যন্ত গুপ্ত কথা। জীব গোস্বামীপাদ জানিয়েছেন যদি আমার গুরুপাদ পদ্ম দেখা গেল শব্দে পরেচন স্নাতম শব্দব্রহ্ম এবং পরব্রহ্ম, আমি কথাগুলোর বিস্তৃত ব্যাখ্যা করার সময় পাব কি না, অত্যন্ত অল্প সময়। শব্দে পরেচন স্নাতম পরব্রহ্মতে তিনি অনুভবশীল হয়েছেন, অবশ্যই তিনি শব্দব্রহ্মকে অনুভব করেছেন, হয়তো বাইরের জগতে তিনি ব্যাখ্যা করতে পারেন না। যেমন শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ অপ্রাকৃত শব্দব্রহ্মের অনুভব করেছেন বলেই তিনি নিরন্তর হরিনাম করতে পারেন। হরিনাম মানে কি? সমস্ত শব্দব্রহ্মের মূল কথা হলো শ্রী হরি, হরি তো উৎস, সেখানে যে মহামন্ত্র যুগল সরকার সেই মহামন্ত্র তিনি অনর্গল করেন। কোনো ব্যক্তি তিনি যদি তাকে প্রশ্ন করেন, কোনো ব্যস্তি যদি ছিল গৌরকিশোর বাবাজি মহারাজকে প্রশ্ন করেন, হয়তো আপনার দৃষ্টিতে তিনি ব্যাসাসনে বসে হরিকথা বলছেন না,
কিন্তু তিনি সমস্ত সংসার সংশোধন করতে পারবেন। কি করে পারবেন? তিনি শাস্ত্রের কথাটাকে এমনই অনুভব করেছেন, তিনি সরল কথায় তোমাকে বুঝিয়ে দেবেন। যেমন একটা কথা একটা উদাহরণ দিলে বোঝা যাবে। কোনো ব্যক্তি বলছেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে, বাবাজি মহারাজ ভজন কী করে হয় একটু অল্প কথায় আমাকে বলতে পারবেন, ভজন কী করে হতে পারে, আমরা ভজন বুঝতে পারছি না, ভজন কী করে হতে পারে। ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বেশি কথা বললেন না, একটা কথার মাধ্যমে বললেন, তোমরা যেমন স্ত্রী পুত্র সন্তান ধন দৌলত বিভিন্ন কারণে তোমরা কন্দন করো, কাঁদতে থাকো, বিভিন্ন কারণে স্ত্রী পুত্র ধন দৌলত টাকা পয়সা এই সব সম্পত্তি বাড়ির জন্য তোমরা যেমন ক্রন্দন করো, সেই ভগবানের জন্য কেঁদো, একটু বেশি করে কেঁদো, তোমরা কাঁদলেই ভগবানকে পাবে। কথাটা মনে হলো যেন কিছুই না, কিন্তু এর মাধ্যমে সমস্ত গুপ্ত মানে রাগানুগ ভজন তো দূরে, রূপানুগ ভজনের গুপ্ত রহস্য লুকিয়ে রইল। বাস্তবিক পক্ষে গৌরকিশোর বাবাজি মহারাজ একেবারে শাস্ত্রের নিচোর কথা, বাস্তবিক কথা বলেছেন। কারণ গৌড়ীয়গণের ভজনের গোপন রহস্যই হলো ক্রন্দন, গৌড়ীয়গণের ভজনের গোপন রহস্যই হলো দিন রাত কাঁদা। গৌড়ীয়গণের আমাদের যে গৌড়ীয়গণের ভজনের গোপন রহস্যই হলো দিন রাত কাঁদা, ক্রন্দন করা, আমার হলো না, আমি পেলাম না। এই ক্রন্দনটাকে বলা হয় বিপ্রলম্ব। আর বিপ্রলম্ব যতক্ষণ না হয়, যখন যতক্ষণ পর্যন্ত জীব ভগবানের অভাবটা অনুভব না, আমার টাকা নেই অনুভব করলাম, আমার বাড়ি নেই অনুভব করলাম, আমার স্ত্রী মরে গেছে অনুভব করলাম, কিন্তু ভগবানকে যে আমি পেলাম না তার অনুভব আমার নাই, তার জন্য আমার যে বস্তু, যে বস্তুটার জন্য অনুভবই আমি করতে পারছি না, সে বস্তুটার মূল্য আমি বুঝতে পারছি না, তাকে পাওয়ার জন্য আমি কাঁদবার কোনো দরকার নেই। কাঁদবার দরকার আছে কি? ভগবান না হলো তো কি হলো, ভালোই তো আছি, খাচ্ছি যাচ্ছি ঘুরছি নরকে যাচ্ছি, কি ক্ষতিটা আছে? আমরা যে বস্তুটার জন্য অভাব অনুভব করছি না, সে বস্তুটাকে পাওয়ার জন্য আমাদের চেষ্টা দেখা দেয় না, আর যেটা দেখা দেয় না সেই বস্তুটাকে পাবই বা কী করে? আমরা জড়জগতের বস্তু পাওয়ার জন্য ক্রন্দন করি, হার মাস ক্ষয় করি, আমরা জড় বস্তু নিয়ে সন্তুষ্ট থাকি সেই জন্য। তাহলে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ যে কথাটা এক কথায় জানিয়ে দিলেন যে তোমরা বেশি করে কেঁদো ভগবানের জন্য, যদি কাঁদতে পারো তাহলে ভগবানকে পাবে। দেখতে মনে হলো একটা সামান্য কথা, কিন্তু এই কথার মধ্যে গৌড়ীয়গণের ভজনের যে গুপ্ত রহস্য সমস্ত লুকিয়ে রয়েছে। ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ এই জগতের যারা সন্দেহ প্রকাশ করেন তাদের জন্য সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। যারা মাঝে মাঝে ছিল প্রভুপাদকে অপমান করবার জন্য বলতেন, মাঝে মাঝে প্রভুপাদকে অপদস্থ অপমান করবার জন্য প্রশ্ন করতে, আপনার গুরুদেব কোথায় থাকেন, আপনার গুরুদেব কোথায় থাকেন, উনি জানেন গুরুদেবের কোনো মঠ নেই মন্দির নেই, তিনি কোথায় থাকেন, গাছের তলায় থাকেন, ওই অপমান করার জন্য এই কথাটা বলতেন। আপনার গুরুদেব কত দূরের জন্য লেখাপড়া জানিয়েছেন, কতদূর পাণ্ডিত্য লাভ করেছেন, এইগুলো অপমান করার জন্য বলতেন। কিন্তু প্রভুপাদের কাছ থেকে তারা যখন উত্তর পেতেন, প্রভুপাদ যখন উত্তর দিতেন, মনে হতো পায়ের জুতোটা খুলে তাদের মুখেতে ঘষে দিয়েছেন, বোঝা গেল? প্রভুপাদ যখন উত্তরটা দিতেন মনে হতো পা থেকে জুতোটা খুলে তাদের মুখে ঘষে দিয়েছেন, আর কোনোদিন তারা মুখে কোনো শব্দ উচ্চারণ করতে পারবে না। কীরকম উত্তর দিতেন প্রভুপাদ? বাবা বলছেন আপনার গুরুদেব কোথায় থাকেন, প্রভুপাদ বলছেন মদীয় গুরুপাদ পদ্ম পরমহংস শ্রেষ্ঠ, তিনি তার নিত্য বাসস্থান, তার নিত্য স্থান হলো শ্রী বর্ষভানবী নন্দিনী, বিশ্বভানু নন্দিনীর চরণ কমল হলো তার নিত্য বাসস্থান, তবে বর্তমানে তিনি কুলিয়াতে ভজনে লীলা করছেন, তার নিত্য বাসস্থান রাধারানীর চরণোদ্বয়। আর কি উত্তর দেবেন? আপনার গুরুপাদ পদ্ম কতদূর পর্যন্ত পাণ্ডিত্য লাভ করেছেন, তার উত্তরে বহুপাদ বলতেন আর গুরুপাদ অস্মদীয় গুরুপাদ পদ্ম পরমহংস শ্রেষ্ঠ, তিনি জাগতিক কোনো পাণ্ডিত্য আপনারা দেখতে পারবেন না, জাগতিক কোনো অনস্বার বিসর্গ, আপনারা কোনো জাগতিক পাণ্ডিত্য অনস্বার বিসর্গ, সেই অনস্বার বিসর্গের পাণ্ডিত্য আপনারা দেখতে পাবেন না। কিন্তু জেনে রাখবেন আমার গুরুপাদ পদ্মে জড়জগতের কোনো বিষয়ের কোনো পারদর্শিতা লাভ করেছেন বলে আপনারা মনে করছেন না, কেন তিনি সত্যিই লাভ করেননি বলে আপনাদের বিচার। কিন্তু জেনে রাখবেন তথাপি এই অনন্ত ব্রহ্মাণ্ডের চোদ্দ ভুবন শুধু নয়, অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত ক্রিটিক্যাল সমস্যা আছে সেই সমস্যার অভ্রান্ত মীমাংসক তিনি, বোঝা গেল?
এই অনন্ত জগতের এই চোদ্দ ভুবন তো ছেড়ে দিলাম, চোদ্দ ভুবন তো সামান্য কথা, অনন্ত ব্রহ্মাণ্ডের এমন কোনো সমস্যা নেই যে আমার গুরুপাদ পদ্মেও সেই সব বীজ সেই সব সমস্যার অভ্রান্ত মীমাংসক। বোঝা গেল কথাটা? আমার গুরুপাদ পরমহংস শ্রেষ্ঠকে জাগতিক কোনো বিষয়ের পাণ্ডিত্য আপনারা দেখতে পাচ্ছেন না, তার মধ্যে কোনো পারদর্শী নয়, কিন্তু জেনে রাখবেন এই অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত সমস্যা আছে, যত বীভৎস সমস্যা হোক, সেই সব সমস্যার তিনি অভ্রান্ত মীমাংসক। তিনি এমন ফ্ললেস সলিউশন দিতে পারবেন যে সলিউশন জগতের কাউ দেওয়ার সামর্থ্য নেই। কারণ কি কারণ হতে পারে? কারণ তিনি কৃষ্ণকে ধারণ করে রেখেছেন ভেতরে। অনন্ত ব্রহ্মাণ্ডের কৃষ্ণই হল মূল, অনন্ত ব্রহ্মাণ্ডের কৃষ্ণ হল মূল। কাজে কৃষ্ণকে যিনি হৃদয়ে ধারণ করে রেখেছেন, যিনি কৃষ্ণকে জানেন, তিনি কোনো সমস্যার সমাধান করতে পারবেন না, তা তো হতে পারে না। যিনি কৃষ্ণকেই জেনেছেন, যেটা উপনিষদের ভাষায় বলছেন, যস্মিন জ্ঞাতে সর্ববিধম বিজ্ঞাতম ভবতি, যস্মিন জ্ঞাতে, যেটাকে জানা হলে, যেটাকে জানা হলে অনন্ত ব্রহ্মাণ্ডের আর কোনো কিছু জানার কিছু বাকি থাকে না। যস্মিন প্রাপ্তে সর্বমিদম প্রাপ্তম ভবতি, যাকে প্রাপ্ত হলে জগতের এন কিছু আর পাওয়ার কোনো বাকি থাকে না, সন্তুষ্ট হতে পারি আমরা, সেই বস্তুটার নাম হচ্ছে ভগবত তত্ত্ব, সেটাকেই তিনি লাভ করে রেখেছেন। তিনি কি করে জগতের সমস্যার সমাধান করতে পারবেন না? এটা হতে পারে না। তিনি অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত সমস্যা, সব সমস্যা তিনি সমাধান করতে পারবেন। তার প্রত্যক্ষ প্রমাণ ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পেয়েছেন। বিমলা প্রসাদ সরস্বতীপাদ বলছেন, একদিন আমি গুরুপাদ পদ্ম চরণ দর্শন করবার জন্য কুলিয়াতে উপস্থিত হয়েছি। কোনো একদিন আমি গুরুপাদ পদ্মের চরণকে তো অনুভব করেনি, সবসময় দেখছেন, তথাপি গুরুপাদ পদ্মের চরণ দর্শন করবার জন্য আমি কুলিয়ার নবদ্বীপে গেছি। সেখানে গিয়ে দেখি গুরুপাদ পদ্ম আমাকে বঞ্চনা করবার জন্য, সেখানে গিয়ে দেখি গুরুপাদ পদ্ম জাগতিক ব্যক্তিগণকে বঞ্চনা করবার জন্য, জাগতিক ব্যক্তিগণকে তিনি বঞ্চনা করবার জন্য জড়জগতের যে পায়খানা ঘর, পায়খানা যেখানে মলমূত্র ত্যাগ করে তার ভেতর তিনি প্রবিষ্ট হয়ে রয়েছেন, জগতের লোক যেন তার সন্ধান না পায়, এগুলো হলো প্রতিষ্ঠাহীন প্রতিষ্ঠা শূন্য ব্যক্তির ভজনের প্রচেষ্টা। তারা জগতের যে সমস্ত চিটার আছেন, বঞ্চক আছেন, যারা গুরু বৈষ্ণবের কাছে ঠকাবার জন্য গুরুপাদ পদ্মকে আসেন, তাদেরকে তিনি বঞ্চনা করতে পারবেন। গুরুপাদ পদ্মর কাছে তারা আসেন বঞ্চনা করবার জন্য, কিন্তু তাদেরকে বঞ্চনা করবার জন্য গুরুপাদ পদ্ম বৈষ্ণবগণ আরও চতুর। যে জন কৃষ্ণ ভজে সে হয় বড় চতুর, তাকে বঞ্চনা করা সোজা নয়। তিনি বঞ্চনামে একটা খলস রেখে দেবেন, রেখে তুমি বঞ্চনা করতে তোমাকেই বঞ্চনা করে দেবেন। তিনি গৌরকিশোর দাস বাবাজি মহারাজ প্রমাণ করতে চাইছেন, এই জড়জগতের ব্যক্তিগণ যারা সাধুগুরু বৈষ্ণবকে নিন্দা করেন, যারা সাধুগুরু বৈষ্ণবকে অবহেলা করেন, তাদের কাছে সেই গুরুতত্ত্ব বৈষ্ণব তত্ত্ব নিজে অপ্রকাশিত থেকে যা ভাষা বোঝা যাচ্ছে, ভাষাটা বোঝা যাচ্ছে, ভগবান গুরু বৈষ্ণব এই জড়জগতের যারা বঞ্চক ব্যক্তিগণ আছেন, চিটার আছেন, তাদের কাছে নিজেকে অপ্রকাশিত রাখেন, তাদের কাছে প্রকাশ করেন না। ছিল বামন গোস্বামী মহারাজ বলতেন, প্রভুপাদ বলতে সবাই একই কথা, আমিও বলে থাকেন, সেটা ইংরেজিতে, সেটাকে বাংলা কথা, এটা শিক্ষিত ব্যক্তিরা বুঝতে পারেন, গুরু বৈষ্ণব ভগবান ক্যান রিজার্ভ দ্য রাইট অফ নট বিং এক্সপোজ টু ইয়র সেন্স অর্গান। গুরু বৈষ্ণব ভগবান তোমার কাছে অপ্রকাশিত হওয়ার একটা ব্যবস্থা রাখেন। যেমন এখানে হরিকথা হচ্ছে, যদি ভগবান এখানে দাঁড়িয়ে থাকেন আমরা দেখতে পাবো না। বোঝা গেল? যারা ষঠ সন্দর্ভ পড়েছেন গুরু বৈষ্ণব আনুগত্যে, তারা জানেন ভগবানের অনন্ত শক্তির মধ্যে একটা শক্তি আছে, এটা হচ্ছে স্বপ্রকাশত শক্তি। ভগবানের যে অনন্ত শক্তি আছে, অনন্ত শক্তির প্রকাশ, তার মধ্যে একটা শক্তি হলো স্বপ্রকাশত শক্তি। অর্থাৎ ভগবান যদি মনে করেন তাহলে আমার কাছে দর্শন দিতে পারেন, নাও দিতে পারেন। যেমন চৈতন্য মহাপ্রভু যখন রথযাত্রার সময় অপ্রাকৃত লীলাবিলাস করছেন, সব সাত সম্প্রদায়ের মধ্যে তিনি কীর্তন করছেন, নৃত্য করছেন, সেই জিনিসটা কিন্তু তার অন্য কেউ ব্যক্তি দেখতে পারলেন না। বোঝা গেল?
তিনি যে সপ্ত সম্প্রদায় একই সঙ্গে নৃত্য করছেন অ্যাট এ টাইম, ওই সব সব সমস্ত সম্প্রদায় অ্যাট এ টাইম যুগপথ একই সঙ্গে নৃত্য করছেন সেটা কিন্তু কেউ দেখতে পাচ্ছেন না, মাত্র তিনজন দেখতে পাচ্ছেন, রাজা প্রতাপরুদ্র দেখছেন আর কয়েকজন দেখতে পাচ্ছেন। তারা তাদের কাছে ভগবানের যোগমায়া, ভগবানের ইচ্ছা অনুযায়ী ভগবানের ওই বিলাসটা দেখালেন, বাকি বাকি তো ওখানে অনেক লোক ছিল তারা তো দেখতে পেলেন না। সেরকম ধরনের ভগবানের যদি ইচ্ছা হয় তাহলে ভগবান প্রকাশ দিতে পারেন, আর নাহলে প্রকাশ নাও দিতে পারেন। গুরু বৈষ্ণব ভগবান এভাবে নিজেকে লুকিয়ে রাখতে চান, হ্যাঁ এভাবে নিজেকে লুকিয়ে রাখতে চান। যাই হোক, বঞ্চক দলের থেকে তিনি নিজেকে লুকিয়ে রাখ, ভগবান গুরু বৈষ্ণব ভগবান লুকিয়ে রাখ। গৌরকিশোর দাস বাবাজী মহারাজ বলতে চাইছেন এই জড়জগতের যত ব্যক্তিগুলো আছেন যারা গুরু বৈষ্ণব ভগবান নামক অনন্ত সম্পত্তিকে হারিয়ে বসে রয়েছে, তারা আসুক আমার মাথাতে, তারা মলমূত্র ত্যাগ করুক, আয় আয় তোরা কোথায় আছিস আয় আমার মাথায় মলমূত্র ত্যাগ কর, যারা আমাকে লোকে যোগে জানতে না পারে আমি তোদের থেকে দূরে থাকতে পারি, তারা তো তোরা চাস না কিছু, ভগবান বলে বস্তুটা যেটা আছে অমূল্য সম্পত্তি সেটাকে তারা চায় না। কি করে বিমলা প্রসাদ সরস্বতী 100 থেকে 100 ভাব প্রমাণ পেয়েছিলেন যে আমার গুরুপাদ পদ্ম শব্দব্রহ্ম পরব্রহ্মে নিষ্ণাত? বাইরের দৃষ্টিতে তিনি শ্লোক বিশেষ কোনো ব্যাখ্যা করছেন না, ব্যাসাসনে বসে তিনি কথা বলছেন না, কিন্তু শব্দব্রহ্ম পরব্রহ্ম দুই ব্যাপারেই তিনি নিষ্ণাত, গুরুপাদ পদ্মের এই লক্ষণ। প্রভুপাদ বলছেন গুরুপাদ পদ্মকে আমি ওই পায়খানার বাইরে থেকে যে সেখান থেকে প্রার্থনা করলাম গুরুপাদ পদ্মকে, গুরুপাদ পদ্ম গুরুদেব বাবাজি মহারাজ আপনি কি আমাকেও বঞ্চনা করবেন, আপনি জগতের সব লোককে বঞ্চনা করতে চাইছেন, আমি এক অধম আপনার কাছে এসছি, আপনি কি আমাকেও বঞ্চনা করবেন, দয়া করে আমাকে চরণ দর্শন দেবেন না? বাবাজি মহারাজ তখন কিছুক্ষণ পরে দরজাগুলি হাসতে হাসতে বেরোলেন, ও আমার প্রভু এসছেন, আমার প্রভু এসছেন আসুন বলে দর্শন দিলেন, সেখানে তাকে বসতে বললেন, আসন দিলেন গুরু, কারণ পরমহংস গুরু কখনো শিষ্যকে শিষ্য মনে করে না, মনে করে আমি গুরু বানিয়েছি, এটা হচ্ছে পরমহংস গুরুদেবের লক্ষণ। লক্ষণ হলো তিনি কোনোদিনই শিষ্যকে শিষ্য মনে করেন না, তিনি মনে করেন এটা গুরু। ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী মা এই কথাই বলতেন, তোমরা পৌপাদও তাই কথা বলতেন। সেখানে বলছেন গুরুপাদ পদ্ম বললেন আমার প্রভু ভাগবতের একটা শ্লোক আমাকে শোনাবেন, ভাগবতের একটা শ্লোক আমাকে শোনান না। প্রভুপাদ ভাগবতের একটা শ্লোক সুন্দরভাবে বললেন, উচ্চারণ করলেন, করার পরে বললেন আমার প্রভু আপনি কি এই শ্লোকের একটু ব্যাখ্যা করবেন, আমার শোনবার বড় ইচ্ছে। হ্যাঁ হ্যাঁ আপনার কৃপাতে ব্যাখ্যা, তিনি প্রভুপাদ ব্যাখ্যা করলেন, সেই ভগবত শ্লোকের ব্যাখ্যা করলেন। ব্যাখ্যা করার পর গৌকৃষ্ণ শিল বাবাজি মহারাজ বড় আনন্দ পেলেন, বাবা কত সুন্দর ব্যাখ্যা, আহা বলে বললেন আচ্ছা আমার প্রভু এই শ্লোকের যদি এরকম ব্যাখ্যা হতো তাহলে কেমন হতো, বলে গৌরকিশোর বাবাজি মহারাজ আবার ব্যাখ্যা করতে আরম্ভ করলেন, ওই শ্লোকের ব্যাখ্যা, ওই শ্লোকের ব্যাখ্যাই শিল গৌরকিশোর বাবা করলেন। প্রভুপাদ বলছেন বিমলাসব বিমলপ্রসাদ সরস্বতী প্রভুপাদ জানাচ্ছেন যে আমি অবাক হয়ে গেলাম যে বাইরের দৃষ্টিতে বাবাজি মহারাজ কোনো শাস্ত্র পড়েননি বলে মনে হয়, কিন্তু যে ব্যাখ্যা করলেন ওটা পৃথিবীর মধ্যে কোনো পণ্ডিত নাই এই ব্যাখ্যা করতে পারেন, বড় আশ্চর্য। এরকম ধরনের প্রভুপাদ অনেক ক্ষেত্রে অনেকভাবে প্রমাণ পেয়েছেন, তিনি শব্দব্রহ্ম পরব্রহ্মের নিষ্ণাত এইভাবে প্রভুপাদ প্রমাণ পেয়েছেন। শ্রী চৈতন্য মঠে প্রভুপাদ রাত্রে ভজন করছেন, অনর্গল ভজন, হঠাৎ দেখেন বাবাজি মহারাজ জঙ্গলের মধ্যে, তখন প্রথম চৈতন্য মঠ হয়েছেন, জলা জঙ্গল চারিদিকে, দেখছেন বাবাজি মহারাজ ছিল, বাবাজি মহারাজ হাসতে হাসতে সামনে এলেন, প্রভুপাদ তো অবাক হয়ে গেলেন, প্রভুপাদ বলছেন বাবাজি মহারাজ আপনি কী করে এলেন, এত রাত্রি ঘন জঙ্গল চারিদিকে সাপ শিয়াল ঘুরছে, আপনি কী করে এলেন, কে আপনাকে পার করে দিল, আপনাকে কে পার করে দিল, আপনি এখানে এত দূরে এলেন কী করে? চৈতন্যমঠ তখন অনেক গম্ভীর জঙ্গলে পথ, এদিক দিয়ে সব যেত বিরাট, বাবাজি মহারাজ কোনো উত্তর দিচ্ছেন না, কেবল হাসছেন, কালে হাসছেন, কোনো উত্তর দিচ্ছেন না। প্রভুপাদ মন্তব্য করলেন এই পরমহংস গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে গৌর কিশোর পার করে দিয়েছে, এই পরমহংস গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে
সাক্ষাৎ গৌর কিশোর পার করে দিয়েছে, তা নাহলে এই রাত্রে কেউ পার করার কোনো ব্যবস্থাই নেই, রাত একটা দুটো বাজে কী করে তিনি এলেন। এইভাবে অনেকবার তিনি প্রমাণ পেয়েছেন, শব্দে পরে চনে স্নাতম ব্রহ্মণি উপসমাশ্রয়ম, এই সমস্ত লক্ষণগুলো যে লক্ষণগুলো আমি বলেছিলাম, কৃপা সিন্ধু সুসম্পূর্ণ সর্বসত্ত্ব উপকারকহ নিঃস্পৃহ সর্বতঃ সিদ্ধ্য সর্ববিদ্যা বিশারদাহ সর্বসংশয় সংশ্চেতা অনলস গুরুরায়, এই লক্ষণগুলো পূর্ণ মাত্রায় গুরুপাদ পদ্মের মধ্যে প্রতিষ্ঠিত। বিস্তৃত এক একটা লক্ষণ ব্যাখ্যা করলে তখন অনুভব করা যাবে সত্যিই তাই, গুরুপাদ পদ্মের মধ্যে এই গুণগুলো স্বাভাবিকভাবে বর্তমান থাকে। শুধু এই গুণও নয়, শুধু এই গুণগুলো নয়, আমাদের চৈতন্য চৈতন্যতে বলা আছে কৃষ্ণভক্তে কৃষ্ণগুণ সকলই সঞ্চারে, শুধু এই গুণগুলো নয়, কৃষ্ণভক্তের মধ্যে কৃষ্ণের সমস্ত গুণগুলো, কৃষ্ণভক্তে কৃষ্ণগুণ সকলই সঞ্চারে, শুধু এই গুণগুলো নয়, কৃষ্ণভক্তের মধ্যে কৃষ্ণের গুণগুলো সমস্ত প্রকাশিত হয়। কিন্তু কৃষ্ণের যে বিশেষ কোনো গুণ আছে, সৃষ্টিকর্ম আদি রাসলীলা আদি যেগুলো, এগুলোকে ভক্তত্ব বাদ দিয়ে যেগুলোতে ভক্তত্বের ব্যাঘাত হবে, বোঝা গেল, ভক্তপদের যেগুলোতে ব্যাঘাত হয় সেইগুলোকে বাদ দিয়ে বাদবাকি কৃষ্ণের যত গুণাবলী সব ভক্তের মধ্যে প্রকাশিত হয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জীব গোস্বাইপাদ আমাদেরকে সাবধান করেছেন, এগুলো বিস্তৃতভাবে আপনাদের শোনা দরকার, এগুলো না শোনার জন্য আজকে আমাদের এই বৈষ্ণব সমাজের যা অবস্থা দাঁড়িয়েছে, এই কারণে কেন দাঁড়িয়েছে, যে আমরা শ্রবণ বিমুখ হয়েছি, অপ্রাকৃত জগতের অপ্রাকৃত শব্দভ্রমের অনুশীলন ছেড়ে দিয়েছি। অনেকে বলছেন গুরু বৈষ্ণবের কাছে গিয়ে হরিকথা শোনার তো দরকার নেই, কী দরকার আছে শোনার তো প্রয়োজন নেই, কী করব আমাদের সময় কই, আমরা বিগ্রহ আদি সেবা করব, বলছেন না, শাস্ত্র বলছেন না, প্রত্যক্ষভাবে গুরু বৈষ্ণবের সঙ্গ বিশেষ দরকার। যদি একান্ত না পাওয়া যায় সেক্ষেত্রে গ্রন্থসঙ্গ করতে হয় চৈতন্য ভাগবত আদি, কিন্তু প্রত্যক্ষ সাধুসঙ্গ বিশেষ জরুরি, এটা না হলে হবে না। কেউ কেউ বলছেন যে কৃষ্ণভক্তির জন্মমূল হয় সাধুসঙ্গ, অতএব আমাদের গুরুচরণ আশ্রয়ের তো দরকার নেই, এ তো লেখা আছে কৃষ্ণভক্তির জন্মমূল হয় সাধুসঙ্গ, আর কী করব, এ তো বলেই দিয়েছে কৃষ্ণভক্তির জন্মমূল হয় সাধুসঙ্গ হলেই হয়ে যাবে। বিভিন্ন ভাব লোকের মধ্যে আছে বিপরীত, কেউ কেউ বলছেন যে যখন জন্মমূল ভক্তির জন্মমূল বলা আছে সাধুসঙ্গ, তা আর গুরুচরণ আশ্রয়ের প্রয়োজন নেই, সেখানে শাস্ত্র বলছেন না, কথাটা বুঝতে পারোনি, আদৌ গুরুপদাশ্রয় এই কথা দিয়ে রূপ গোস্বামীবাদ বলেছেন গুরুচরণ আদৌ আশ্রয় করতে হবে। আর কৃষ্ণভক্তির জন্মমূল হয় সাধুসঙ্গ, গুরুকে কেন সাধুর থেকে বাদ দিচ্ছ, গুরু তো সাধু, গুরুর কাছে আশ্রয় নেওয়া আদি যে ব্যাপারগুলো আছে, তাহলে জীব গোস্বামীবাদের কথার বক্তব্য, জীব গোস্বামীবাদ একটা ওয়ার্নিং দিয়েছেন, একটা সতর্কবাণী করেছেন, যে সমস্ত ব্যক্তিগণের হৃদয়েতে সর্বদাই তর্ক বিরাজমান, তর্ক মানে লজিক, যে কথাটা বলতে গিয়ে শিক্ষিত সমাজের আমাদের অনেকবার বলতে হয়, লজিক্যাল ইন্টারপ্রিটেশন ক্যান নট স্ট্যান্ড ইন দ্য ওয়ে অফ দ্যাট অ্যাবসলিউট ট্রুথ, অপ্রাকৃত জগতের পথে, অপ্রাকৃত জগতের অপ্রাকৃত ভগবান গুরু বৈষ্ণবকে জানবার পথে তর্ক অর্থাৎ লজিক কোনো ফল দেবে না, তর্ক অপতিষ্ঠ সুতয় বিভিন্না নাসৌ মুনির যস্য মতম ন ভিন্নম, হ্যাঁ, ধর্মস্য তত্ত্বম নিহিত গুহায়ম মহাজন জেন গত সপান্থিয়া, তর্ক অপতিষ্ঠ, তর্ক দাঁড়াতে পারে না, ভগবানকে জানবার পথে তর্ক, কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন, কোনো জড়জগতের কোনো তর্ক কোনো দিন ভগবানকে জানবার পথে কোনো কার্যকরী ভূমিকা আসতে পারে না, স্ট্যান্ড করতে পারে না, সেখানে সম্পূর্ণরূপে শরণাগতিই হচ্ছে ভজনের দরজা খুলে দেয় লক, ভজনের রাজ্য ভগবান প্রাকৃতিক জগতের যে ভগবানকে জানা, প্রাকৃতিক জগতের যে রাস্তা সেটা লক করা আছে, লক করা আছে, সেই অপ্রাকৃতিক জগতের লক অ্যান্ড কি এটা খোলা হবে না, এই লক অ্যান্ড কিটা গুরু বৈষ্ণবের কাছে থাকে, তারা যখন কাউর মধ্যে অপ্রাকৃত শরণাগতি উপলব্ধি করেন তার কাছেই একমাত্র সেই দরজাটা খুলে দেন, এন্ট্রেন্স, যে গেট দিয়ে অপ্রাকৃত জগতে প্রবেশের একটা দ্বার, একটা প্রবেশের ব্যবস্থা হয়। জীব গোস্বামীপাদ আমাদেরকে সতর্ক দিয়েছেন এই কারণে, অনেকেই আমরা ভিন্ন ভিন্ন ধারণায় পরিচিত হয়ে গুরু বৈষ্ণব থেকে বিচ্ছিন্ন হয়ে সংসার সাগরে হাবুডুবু খাচ্ছি, সংসার সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি গুরু বৈষ্ণব থেকে বিচ্ছিন্ন হয়ে, বিভিন্ন ধরনের আমার তর্কপন্থা উপস্থিত হয়,
জীব গোস্বামী ভাগ জানাচ্ছেন, যদি আমরা দেখি শব্দ শব্দ পরেইছ নিষ্ণাতম, শব্দব্রহ্ম এবং পরব্রহ্মে যদি আমার গুরুপাদ পদ নিষ্ণাত না হন, যদি আমি বাহ্য যদি আমি বাহ্য দৃষ্টিতে দেখতে পাই আমার গুরুপাদ পদ ভজন করে কিন্তু শাস্ত্রের কথা বোঝাতে পারেন না, তাহলে আমার যদি সংশয় থাকে গুরুপাদ পদের কাছে রাখলে তিনি সমাধান করতে পারবেন না, আর যখন তিনি সমাধান করতে পারবেন না তখনই আমার সংশয় উৎপত্তি হবে, আমার সংশয় আসবে গুরুপাদ, তিনি তো আমার সমস্যা সমাধান করতে পারলেন না, তাহলে আমি কি করব। সেই সময় যে গুরুচরণের প্রতি গুরু বৈষ্ণবের প্রতি আমাদের যে সংশয় এলো সেটা আমাকে কি করবে, আমাকে এই সংশয় আত্মা, সংশয় আত্মা বিনশ্যতি। গীতাতে ভগবান বলছেন, যার গুরু বৈষ্ণব ভগবান নাম ধাম পরিকর বৈশিষ্ট্য এই সমস্ত বিস্তৃত ভগবত তত্ত্বের কোনো বিষয়ে যদি কোনো সংশয় থেকে থাকে, যদি এই জীবিত কালে এই দেহটা থাকতে থাকতে সমাধান না করে নিতে পারো তাহলে জেনে রাখবে আবার জন্মগ্রহণ করতে হবে। বোঝা গেল কি বললাম? হ্যাঁ, আর সংশয় আত্মা বিনশ্যতি মানে হচ্ছে যার ঘোরতর সংশয় থাকবে তার তো বিনাশপ্রাপ্ত হতেই হবে, বিনাশ মানে তার আত্মার আর কোনো মঙ্গল হওয়া সম্ভব না, সংসার সাগরে এবার ডুবে মরবে, ভগার খালে, ভগার খালে ডুবে যাবে। সেই জন্য জীবগোস্বামী এবার প্রথমেই ওয়ার্নিং দিয়েছেন, গুরুচরণ আশ্রয় আগে আমাদের হরিভক্তি বিলাসের যে বিচার বলা আছে, গুরুচরণকে অনুভব করার চেষ্টা করো, কার কাছে তুমি দীক্ষা নেবে, কিভাবে নেবে, নিলে তোমার কি ফল হবে, আর গুরুচরণও তোমাকে পরীক্ষা করবে তুমি আদৌ দীক্ষার উপযুক্ত কি না, এই ধরনের বিষয়গুলো সনাতন গোস্বামী শাস্ত্রেতে বলেছেন। ভক্তিবিনোদ ঠাকুর অনেক দুঃখের সঙ্গে এই বিচারগুলো রেখেছেন, যা সাধারণ যার যে ব্যক্তি সাধারণ কাণ্ডজ্ঞানী হলো না, যে ব্যক্তিগুলোর কোনো সাধারণ কাণ্ডজ্ঞানী হলো না তাদের দিব্যজ্ঞান কী করে হতে পারে, যাদের কোনো কমন সেন্সই হলো না, যেটাকে বলে কাণ্ডজ্ঞান, সামান্য কাণ্ডজ্ঞানই দাঁড়ালো না এখনও পর্যন্ত তিলকমালা নিয়ে সবই করে, তাদের দিব্যজ্ঞান কী করে দাঁড়াবে, এটা তো সংসারের বিষয়। সেই জন্য শাস্ত্রে বলছেন যে গুরুচরণ একটা এমন একটা তত্ত্ব যেখানে আমাদের যদি কোনোরকমভাবে সংশয় উপস্থিত হয়, ভগবানের নাম ধাম পরিকর বৈশিষ্ট্য কোনো বিষয়ে যদি ঘোরতর আমাদের সংশয় উপস্থিত হয় সেক্ষেত্রে সংশয় আত্মা বিনশ্বতি। আর ভগবত তত্ত্ব আমি জেনে নেব, আমার পয়সা বল আছে, অর্থ বল আছে, আমি বাজারে গিয়ে অনেক বই কিনে আনবো, সেটাও সম্ভব নয়, কারণ বাজার থেকে আমি বই কিনে আনতে পারি কিন্তু প্রত্যক্ষ অনুভব আমাকে দিতে পারবেন একমাত্র গুরু বৈষ্ণব, প্রত্যক্ষ অনুভব কেউ দিতে পারেন না। সেই জন্য প্রত্যক্ষ অনুভব একমাত্র গুরুপাদ পদ্মের কাছে বৈষ্ণবদের কাছেই পাওয়া যায়, সেই জন্য তাদের তত্ত্বকে যতক্ষণ পর্যন্ত অনুভব করা না যায় ততক্ষণ পর্যন্ত হরিভজনের রাস্তা প্রায় অজ্ঞাত রয়ে যাবে। হরিভজনের বাস্তবিক রাস্তা প্রায় অজ্ঞাত রয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমি গুরুতত্ত্ব বৈষ্ণব তত্ত্ব সম্বন্ধে কোনোরকম গভীরভাবে অনুভব করতে না পারবো, কারণ কথাগুলো দুঃখ পাওয়ার জন্য বলা হচ্ছে না। যখন গুরুতত্ত্বে আমি প্রতিষ্ঠিত নয়, যতক্ষণ আমি বৈষ্ণব তত্ত্বে প্রতিষ্ঠিত নয়, যেই বৈষ্ণব সেই গুরু, গুরুতত্ত্বে আমি প্রতিষ্ঠিত যদি না হতে পারি, ভগবত তত্ত্বে যদি আমি যদি বৈষ্ণব তত্ত্বে প্রতিষ্ঠিত না হতে পারি, তার মানে হলো আমার সম্বন্ধে জ্ঞান জাগবে না। বুঝে গেল আমার কথাটা? কথাটা সোজা কথায় বুঝতে হবে। যখন আমার কোনোরকমভাবে ভগব এই এই যাও যতক্ষণ পর্যন্ত আমার ভগবত আমার যতক্ষণ পর্যন্ত গুরুতত্ত্ব বৈষ্ণবতত্ত্ব অনুভব হলো না ততক্ষণ পর্যন্ত আমি ধরে নেবো আমার সম্বন্ধ হয়নি। বুঝে গেল? তত্ত্ব অনুভব না বলে সম্বন্ধ হচ্ছে না, আর সম্বন্ধ না হলে সম্বন্ধ জ্ঞানের অভাব হয়ে যাচ্ছে। তাহলে এটা টটোমেটিক ম্যাথ, অঙ্কের মতো, অঙ্ক যেমন এ সমান সমান বি হলে, বি সমান সমান সি হলে, সি সমান সমান ডি হলে, এ সমান সমান ডি হবে, এই ধরনের ব্যাপারগুলো অনুভব করার বিষয়। এখন বাস্তবিক পক্ষে কথা হলো, আমরা সম্বন্ধ জ্ঞান হারিয়ে বসে রয়েছি কৃষ্ণের সঙ্গে অনন্তকাল, আমাদের সম্বন্ধ জাগরুক হচ্ছে না, সেই জন্য আমাদের বাস্তবিক ভজনও আমাদের শুরু হওয়া খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আমরা বাস্তবিক পক্ষে দেখতে পাই যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, হে কে বাঁচিতে চায়, এখানে হেন কোনো বক্তু নাই। জড়জগতে একমাত্র বাস্তবিক সাধুগুরু বৈষ্ণব ছাড়া, ভালো করে কথাটা খেয়াল করতে হবে,
এই আমাদের এই বিশ্বের মধ্যে বাস্তবিক সাধুগুরু বৈষ্ণব, যারা বাস্তবিক সাধুগুরু বৈষ্ণব, তারা ছাড়া বাদবাকি কাউর মধ্যে অভিমান শূন্য একেবারে হয়ে গেছে, এটা হতে পারে না। অভিমান থাকবেই, কিছু না কিছু অভিমান থাকে। সেই জন্য সেখানে বলা হচ্ছে অভিমান শূন্য না হওয়া পর্যন্ত এটা সম্ভব নয়। এখন স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, হে কে বাঁচিতে চায়, এই কথাটা আমরা ছোটোবেলায় পড়েছি, কথাটার মানে কেউ উপলব্ধি করে নাই বাস্তবিক পক্ষে। স্বাধীনতা বলতে মানুষের যে খামখেয়ালি যে মনোভাব আছে এটাকে বলা হয় স্বাধীনতা। কেন স্বাধীনতার বাস্তব অর্থ আমরা বুঝি না, স্বাধীনতা কাকে বলে এই কথাটা আমরা বুঝি না, কিন্তু ম্লেচ্ছ দেশের অনেক বড় বড় ব্যক্তি এই কথাটা বুঝে ফেলেছেন। তারা ভগবত ভজন করেননি, তারা কিন্তু এই কথাটা অনুভব করেছেন, তারা কিন্তু হরিভজন করেননি। বড় বড় দার্শনিক তারা অনেক, তাদের অন্তরের ভাবটা অনেক পুষ্ট হয়েছে, হরিভজন তারা এখনও পর্যন্ত করতে পারেননি, কিন্তু তারা অনেকটা উপলব্ধি করেছেন। আমরা কিন্তু স্বাধীনতা কথার কোনো অর্থ বুঝি না বলে সমাজের এইরকম বিশৃঙ্খল অবস্থা হয়েছে। আমাদের এই সমাজের এই বিশৃঙ্খল অবস্থাটা একটা কারণে, সেটা কী কারণে, আমরা স্বাধীনতা কথার অর্থটাই বুঝি নেই, যেটা নেতাজি সুভাষচন্দ্র আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আমরা গাধা বলে আমরা বুঝতে পারিনি। তিনি বলেছিলেন এই ভারতবাসীকে কম করে 50 বছর ব্রিটিশ রুলে থেকে পেটানো দরকার, হ্যাঁ, তবে যদি এরা ঠিক হয়। এটা দুঃখের সঙ্গে বলেছিলেন, এটা তার উদ্দেশ্য ছিল না। তিনি বলেছিলেন এরা কোনো নিয়ম শৃঙ্খলাই জানে না। এই ভাবটা বলবার অর্থ হলো যে মানুষের জীবনে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার ডিসিপ্লিন এটাই এরা শেখেনি, তার স্বাধীনতা কী করে শিখবে। পাশের বাড়ি এক ব্যক্তির মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, পাশের ক্লাবে গিয়ে অনুরোধ করা হলো আপনি মাইকটা একটু আসতে চালান, আমার মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, তিনি মরে যেতে পারে। তিনি বললেন আমার যা খুশি আমি করব, আমি মাইক বন্ধও করবো না, জোরেই চলবে। এই আমাদের স্বাধীনতার অনুভব। সেটাকে জড়জগতের এক দার্শনিক ইংল্যান্ড না জার্মানি ভুলে গেছি, তিনি বলেছেন সুন্দরভাবে যে লিবার্টি মিন্স কার্টেলম্যান অফ ইউর ওন রাইট ফর দ্য সেক অফ আদার্স সো দ্যাট মিউচুয়াল ইন্টারেস্ট ক্যান বি প্রোটেক্টেড অ্যান্ড ফাইনাল গোল ক্যান বি অ্যাটেন্ডেড। তাহলে কত সুন্দর ব্যাখ্যা, আমি তো অবাক হয়ে গেলাম, এই ব্যক্তি হরিভজন করেনি কিন্তু এত সুন্দর ব্যাখ্যা কী করে করলেন। উনি হরিভজন করেননি, জড়জগতের লোক, কোনো দার্শনিক হবেন। তিনি বললেন স্বাধীনতা মানে হলো, তিনি বল ভালো করে শুনবেন, স্বাধীনতা মানে হলো নিজের স্বেচ্ছাচারিতার সংকোচন করা। বোঝা গেল কি স্বাধীনতা মানে হলো? নিজের স্বেচ্ছাচারিতা সংকোচন করা। তোমার স্বেচ্ছাচারিতা যদি পাশের লোকের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাই এই ভারতবর্ষ স্বাধীন হয় নাই, ভূতের স্বাধীনতা, এই স্বাধীনতা হয় না, এটাকে স্বাধীনতা বলে না। যে অবস্থাটা দাঁড়িয়েছে পলিটিক্যাল মহলে, এমনকি ভজন মহলে, স্পোর্টস মহলে, খেলার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যে অবস্থাটা, এটা অত্যন্ত শোচনীয় অবস্থা। এটা আমরা কল্পনাই করতে পারি না, এত শোচনীয় অবস্থা যেটা আমরা বলতে গেলে আমাদের লজ্জা হয়। তাহলে স্বাধীনতা কথার মানে হলো নিজের স্বেচ্ছাচারিতা সংকোচন করা, যাতে সমস্ত পাশের লোকগুলো যারা আছেন অধিবাসী, আমার স্বেচ্ছাচারিতা যেন পাশের অন্য লোকের কোনো কষ্টের কারণ হয়ে না দাঁড়ায়, আমাদের মিউচুয়াল ইন্টারেস্ট, তোমার স্বার্থ আমার স্বার্থ যেন সংরক্ষিত হয়, পাশের ব্যক্তি তার ছেলের কালকে হচ্ছে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, কিন্তু আমি এটা শুনতে রাজি না, আমার মাইক চলবে সারাদিন, এই যে ব্যাপারগুলো, এগুলোকে স্বাধীনতা প্রমাণ করে না। তাহলে এই যে মিউচুয়াল ইন্টারেস্ট ক্যান বি প্রোটেক্টেড, আর ফাইনাল গোল মানে হলো দেশের উন্নতি হোক, কিন্তু তার মূলেতে আমি কথা বলতে চাই দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নতি, যা কিছু উন্নতি আমরা কল্পনা করি, কিন্তু ভক্তি ছাড়া, ডিভোশন ছাড়া বাস্তবিক উন্নতি বলা যায় না। সেই উন্নতিগুলো কিছু লেভেল পর্যন্ত যেতে পারে, বোঝা গেল কি বললাম, সেই উন্নতিগুলো একটা লেভেল পর্যন্ত যেতে পারে, কিন্তু ভক্তি ছাড়া কোনো দেশের কোনো লোকের বাস্তবিক মঙ্গল হয়েছে এ কথাটা আমরা গেঁজাঘুড়ি কথা, এটা আমরা বিশ্বাস করি না। বাস্তবিক ভক্তি সমস্ত লোকের প্রাপ্তি হলে তাহলেই সেই সব দেশবাসী বাস্তবিক সন্তুষ্ট হতে পারে, তাদের সব কিছু নিয়ন্ত্রিত হতে পারে, তারা ভক্তি পেলে সব সম্ভব, তা নাহলে সম্ভব নয়। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, হে কে বাঁচিতে চায়, এই কথাটা জড়জগতের কবি ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম, সেখানে বাচ্চা বয়সে এটা পড়েছিলাম, কথাটা কত বড় সত্য কথা।
স্বাধীনতাহীনতায় সত্যি কেউ বাঁচতে চায় না। আর স্বাধীনতার ব্যাখ্যাটা আমি করে দিলাম, এটাকে ওরা স্বাধীনতা বলে, স্বেচ্ছাচারিতা। তাহলে এখানে প্রশ্ন হলো, প্রত্যেক ব্যক্তি চায় আমি আমার ইচ্ছা অনুযায়ী চলব। তাহলে গুরুচরণে আত্মসমর্পণ করে আমার জীবনটা গুরু বৈষ্ণবের দ্বারা নিয়ন্ত্রিত হোক, বোঝা গেল ভাষাটা, গুরু বৈষ্ণবের দ্বারা আমার জীবনটা নিয়ন্ত্রিত হোক সম্যক রূপে। এই কথা কেউ কি চায়? কেউ মন্দির থেকে শালগ্রাম চাওয়া হোক, নৃসিংহতলায় চলো, নৃসিংহ থেকে স্পর্শ করে বলবে যে আমি গুরুচরণের, সদ্গুরুচরণের যা ইচ্ছা সেটাই আমার ইচ্ছা, কেউ বলতে পারবে কি? কেউ বলতে পারবে না, কারণ প্রত্যেকের মধ্যে একটা খামখেয়ালি ভাব রয়েছে। এই অবস্থায় তারা স্বাধীনতা, তাদের যে জড় স্বাধীনতা এটাকে বজায় রাখতে চায়। স্বাধীনতা একটু যদি ব্যাঘাত হয় তারা কিন্তু গুরু বৈষ্ণবের বিরুদ্ধে চলে যাবে, বোঝা গেল? সেই জন্য প্রভুপাদ বলছেন, প্রভুপাদ জানাচ্ছেন বদ্ধজীব, প্রভুপাদ জানাচ্ছেন বদ্ধজীব সেই পর্যন্ত, বদ্ধজীব সেই পর্যন্ত গুরুচরণে আনুগত্য দর্শন প্রদর্শন করে। প্রভুপাদ জানাচ্ছেন বদ্ধজীব সেই পর্যন্ত গুরুচরণে আনুগত্য প্রদর্শন করে, অভিনয় করে, যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থ না ব্যাঘাত হয়। নিজের স্বার্থ যতক্ষণ পর্যন্ত ব্যাঘাত না হবে ততক্ষণ পর্যন্ত দেখাবে আমি গুরুদেবের অনুগত। যেই নিজের স্বার্থের অনুগত ব্যাখ্যা, নিজের স্বার্থে যখন ব্যাঘাত হলো তখন গুরুপাদপদ্মের সঙ্গে নন কোঅপারেশন, অসহযোগ আন্দোলন, বোঝা গেল? গুরুপাদপদ্মের সঙ্গে অসহযোগ, আমি পারবো না, আপনি করে নিন। গুরুপাদপদ্মের সঙ্গে প্রথমে শুরু হয় অসহযোগ আন্দোলন, তারপরে শুরু হয় প্রতিযোগিতা, হ্যাঁ প্রতিযোগিতা, তারপর হয় হচ্ছে বিরোধিতা। অসহযোগিতা প্রথমে শুরু হবে, প্রথমে অসহযোগিতা, তারপর কিছুদিন গেলে সেটা প্রতিযোগিতা হবে, কম্পিটিশন গুরুদেবের সঙ্গে, তারপরে হবে বিরোধিতা, সাক্ষাৎ গুরুকে মেরে ফেলো। এই মহারাজ একটু আগেই বলছিলেন ওপরে, বলছে মহারাজ ভক্তিপ্রবণ তুরী গোস্বামী মহারাজ বলছিলেন যে গুরুর কাজটা বর্তমানে বেশ্যার কাজ হয়ে দাঁড়িয়েছে, গুরুকে কেউ অনুভব করতে পারেন না। তাই জন্য অস্মদীয় গুরুপাদপদ্ম জীবনে কোনোদিন শিষ্য বানাতে চাননি, আমাকেও আপনার আশীর্বাদ করুন আমার যেন শিষ্য বানাবার মতো দুর্বুদ্ধি না হয়, আমি শিষ্য বানানোর দুর্বুদ্ধি না হয়। গুরুপাদপদ্ম যে বিচারে অপ্রতিষ্ঠিত ছিলেন, কেন কেউই শিষ্য হবে না জগতে, কেউই প্রমাণ করতে পারবেন না আমি শিষ্য হতে পারবো, সব গুরু হতে পারবে, গুরুকে শাসন করবে, গুরুকে জব্দ করবে, গুরু আনুগত্য করবে, এই কথাটা একটা রেয়ার কথা, অ্যাবজার্ড কথা, এটা প্রমাণ হতে পারে না। যাই হোক, সেখানে ব্যাখ্যায় বলছেন প্রত্যেক ব্যক্তি নিজের জড় স্বাধীনতাকে বজায় রাখবে, অপ্রাকৃত স্বাধীনতা বোঝে না। কিন্তু স্বাধীনতার যদি এই কথাটার ব্যাখ্যা আমরা করি, যে অপ্রাকৃত ব্যাখ্যা করলাম সেটা তো আছেই, সেটা তো অপূর্ব ব্যাখ্যা, যেটা শুনলে অবাক হয়ে যাবেন। জড়জগতের দার্শনিককে কীভাবে এত সুন্দর ব্যাখ্যাটা করলেন, অন্তত পৃথিবীর লোকগুলো যদি এই দার্শনিক কথাটাও বুঝতে পারে, বোঝা গেল? পৃথিবীর লোক যদি চৈতন্য মহাপ্রভুকে নাও জানতে পারে, যদি অন্তত এই কথাটা বুঝতে পারে, তাহলে আমরা বোঝে কিছুটা সংশোধন হবে। বাস্তবিক পক্ষে প্রভুপাদ জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, যতক্ষণ পর্যন্ত এই বিশ্বে চৈতন্য মহাপ্রভুর শিক্ষার সম্পূর্ণ প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত বিশ্ব শান্তি অ্যাবজার্ড কথা, বিশ্বে কোনোদিনই শান্তি আসবে না। যতই আমরা ওয়ার্ল্ড পিস অর্গানাইজেশন স্থাপন করি, বিশ্বে কোনোদিন শান্তি আসতে পারে না। তখন শান্তি আসবে যখন সমগ্র বিশ্বে আমরা নিষ্কপটভাবে, যারা কপটভাবে আশ্রয় নেওয়া অনুভব করছেন, আমরা চৈতন্য মহাপ্রভুকে প্রচার করছি না পাচার করছি, পাচার, এটাকে প্রচার বলে না, প্রচার যদি হতো আচরণ মুখে, তাহলে আমরা দেখতে পারতাম সবার অনুভব জাগরুক হয়েছে, কাজে তা যখন হয়নি সেটাকে প্রচার বলা হয় না। বাস্তবিক বিচার হলো চৈতন্য মহাপ্রভুর শিক্ষা আদর্শ যতক্ষণ পর্যন্ত বিশ্ববাসী গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত বিশ্বেতে কোনোরকমভাবে শান্তি আসার কোনো সম্ভাবনা থাকবে না, বিশ্ব শান্তি কোনোদিন আসতে পারে না। সেখানে বলা হচ্ছে তাহলে জড়জগতের যে ব্যক্তিগুলো আছেন তারা স্বাধীনতা ছাড়া কোনো কিছু বুঝতে পারেন না, খামখেয়ালি, কিন্তু তারা বুঝতে পারছেন না যে স্বাধীনতা তারা অনুভব করছেন, ভারতবর্ষ আজ যে স্বাধীনতা অনুভব করছেন, ভারতবর্ষ আজকে যে স্বাধীনতা অনুভব করছেন সেটা হচ্ছে পরাধীনতার থেকেও অধিক খারাপ, যেটা চৈতন্য চরিতামৃতে বলা আছে, চৈতন্য চরিতামৃতে যেটা বলা আছে
বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক। কথাটা অনুভব করতে হবে, অনুভব না করলে খালি শুনলে হবে না। চৈতন্য চরিতামৃতে বলা আছে যে বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক। মুখেতে শঙ্করাচার্য সম্প্রদায় বেদকে মানি বলে প্রমাণ করছেন, কিন্তু মহাপ্রভু বলছেন এটা মায়াবাদের থেকেও ভয়ঙ্কর। বলে মায়াবাদ তো ভয়ঙ্কর জানি, মায়াবাদ দেখলে আমাদের চান করতে হবে কাপড় সমেত। মহাপ্রভু বলছেন মায়াবাদ দর্শন করলে সচেল কাপড় সমেত চান করতে হয়, এত ভয়ঙ্কর। তাহলে মায়াবাদীর দর্শন, মায়াবাদীর সম্ভাষণ প্রচণ্ড ভয়ঙ্কর। তথাপি মহাপ্রভু এই কথা জানিয়েছেন, মায়াবাদকে সামনে দর্শন করলে, হরিদ্বারে আমার অনেক কথা হয়েছে ভগবানের ইচ্ছায়, সেখানে মায়াবাদী আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি হরিকথা বলতে যাচ্ছি গাড়ি করে, মায়াবাদীর দর্শন হতেই পারে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে স্নান করতে হতো ওই গাড়িতে বসে বসে। কীরকমভাবে মানুষ স্নান, গুরুচরণ প্রভুপাদের চরণ চিন্তা করে, গৌরাঙ্গের চরণ চিন্তা করে স্নান করতে হতো। যশ স্বরেত পুণ্ডরীকাক্ষম যেটা আছেন না, আজা যে আমাদের স্নান করার মানুষ স্নানের যে মন্ত্র আছে, এই মন্ত্রগুলো আমাদের বলে মানুষ স্নান করতে হয়। ধুলি স্নান, মন্ত্র স্নান, বায়বীয় স্নান, নদী স্নান, তালাব স্নান, বিভিন্ন স্নানের কথা, অপ্রাকৃত স্নান, দিব্য স্নান, রৌদ্রে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, রৌদ্রে ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, রৌদ্র উঠেছে, এটা দিব্য স্নান, মন্ত্র স্নান বিভিন্ন করতে হয়, সেখানে আমাকে স্নান করে নিতে হয়। এই কথাটার অর্থ হল যদি কোনো ব্যক্তি মায়াবাদ দর্শন করেন, মহাপ্রভু বলছেন মায়াবাদ দর্শন করে বিরাট বিপদ, ভয়ঙ্কর, তাহলে সেই মহাপ্রভু আওয়াজ জানাচ্ছেন বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক। মুখেতে বেদ, কিন্তু অন্তরেতে বৌদ্ধ সম্প্রদায় শূন্যবাদ, সে তো ভয়ঙ্কর, সে তো ভয়ঙ্কর, তাকে দেখলে যত বিপদ হবে। বেদে বৌদ্ধদেবের সম্প্রদায়ের থেকে যা ক্ষতি হবে তার থেকে অধিক ক্ষতি হবে হচ্ছে কি, বেদ মুখে মায়াবাদ বৌদ্ধকে অধিক, অর্থাৎ বৌদ্ধ সম্প্রদায় তো বেশি অনিষ্ট করেছে এই মায়াবাদ সম্প্রদায়। মায়াবাদ সম্প্রদায় প্রভুপাদ বলেছেন, প্রভুপাদ নিজে শরীর ছাড়বার আগে অনেকবার জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে মায়াবাদ থাকবে, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মায়াবাদের প্রচার থাকবে, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মায়াবাদের প্রচার থাকবে ততক্ষণ পর্যন্ত জগতের চরম মঙ্গল হওয়ার রাস্তা খুবই কম, নাই। আর বেশিরভাগ আমরাও মায়াবাদী হয়ে পড়েছি, বাইরে ভক্তি তিলকমালা, অন্তরেতে সেই নুনাধিক, প্রভুপাদ যেটা বলেছেন আমরা সকলেই নুনাধিক, প্রভুপাদের ভাষা, আমরা সকলেই নুনাধিক মায়াবাদ বিচারে প্রবিষ্ট হয়ে রয়েছি, প্রভুপাদের ভাষা, আমরা সকলেই নুনাধিক, প্রায় সকলেই আমরা মায়াবাদ বিচারে পৃষ্ট হয়ে পড়ে রয়েছি। মায়াবাদ বিচারের মূল কী যদি বলেন, এত বড় কথা আমাদের দুঃখে দিলেন, প্রভুপাদ দুঃখ দিতে চাননি, প্রভুপাদ কী বলতে চেয়েছেন শুনুন, নালে হৃদয়টা কেঁদে উঠবে, প্রভুপাদ এরম ভাষা বললেন, হ্যাঁ প্রভুপাদ বলেছেন, এই কথাটা বিজ্ঞানভিত্তিক কথা। কারণ হচ্ছে মায়াবাদের মূল বস্তু কি, আমি যদি তোমাদের জিজ্ঞাসা করি, আমি যদি এখানে প্রশ্ন রাখি মায়াবাদের মূল বস্তুটা কি, মূল কি, মায়াবাদের বিষটা কোথায়, আমার কথাটা বোঝা যাচ্ছে না, মায়াবাদের বিষটা কি, যদি মায়াবাদের বিস্তৃত ব্যাখ্যা আমার শোনার দরকার নেই, মায়াবাদের মূল বিষটা কি, সেটা হচ্ছে গুরু বৈষ্ণব ভগবানের অবিশ্বাস, এই তো মূলটা, এটা বলতে পারছে না কেউ এতদিন ধরে ভজন করছে। মায়াবাদ এই যে দূষিত বিচার, এর মূলেতে রয়েছে কি, মূল বস্তুটা জীবাণু, জীবাণুটা কি না, বলছে গুরু বৈষ্ণব ভগবানে অবিশ্বাস, এটাই তো। তাহলে আমাদের হৃদয়ে আমরা যদি প্রতিজ্ঞা করে বলি আমাদের গুরু বৈষ্ণব ভগবানের প্রতি 100% বিশ্বাস আছে, কে আছে এখানে, আমাদের গুরু বৈষ্ণব ভগবানে 100% বিশ্বাস আছে কি না, আসো এসে প্রতিজ্ঞা করে বলো, শালগ্রাম শুয়ে কেউ বলতে পারবে না। অর্থাৎ প্রভুপাদ বলতে চাইছেন বিজ্ঞানভিত্তিক কথা, আমাদের নুনাদে আমরা বিশ্বাস করি, কিন্তু হতে পারে 80%, 80% বা 90% বা এমন হতে পারে 95% বা কেউ এমন হতে 98%, বোঝা গেল আমার কী কথা। তথাপি 98% 98% আমি গুরু বৈষ্ণব বিশ্বাস করি, কিন্তু হলে কী হবে, ওই যে বাকি 2% বাকি রয়েছে ওটা তোমাকে ভগবানের কাছে যেতে দেবে না, বোঝা গেল আমার কথা, বোঝা গেল কী বললাম, বাকি 98% বিশ্বাস আছে, কিন্তু ওই যে 2% গ্যাপিং, ওই 2% যে তফাত আছে এখনও বিশ্বাস হয়নি, ওটি মায়াবাদের বিচার। প্রভুপাদ এই জন্য বলছেন নুনাধিক মানে কম বেশি, নুনাধিক আমরা সকলেই প্রায় মায়াবাদ বিচারে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছি। তার কারণ কি, প্রভুপাদ এই কথা বলতে চাই, হয়তো হতে পারে 1%,
আমার প্রায় বিশ্বাস এসে গেছে গুরু বৈষ্ণব, কিন্তু 1% অভাব রয়েছে। সেই অভাবটা হলো কি হলো, ওটা মায়াবাদ। তাহলে মায়াবাদ বিচারে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছে, হয়ে গেল তাহলে। তাহলে এইভাবে আমরা বিচার করে দেখতে পাই, আমরা বিচার করে দেখতে পাই যে মায়াবাদ বিচার আমাদের সকলকেই প্রায় সকলকেই প্রায় দূষিত করে রেখেছে। গুরু বৈষ্ণবে 100% বিশ্বাস হলো ভজন, তাহলে সেখানে স্বাধীনতা কথাটার ব্যাখ্যা বলতে গিয়ে হরি কথা আলোচনা করতে গেলে এমন একটা জায়গা দেবেন মানুষ মরে গেলেও যেন কেউ চিৎকার না করে। মরে গেছে পাশের লোকটা, হার্ট ফেল করেছে, ও মরুক, পাশের লোকটা হার্ট ফেল করেছে, মরুক, মরবেই, আজকে পড়েছে কালকে, হরি কথায় যেন ডিস্টার্ব না হয়, তারপরে আমাকে ডাকলে ভালো হয়, হরি কথায় যেন ডিস্টার্ব না হয়, এরম একটা জায়গা আমাকে দেবেন, আমার কিছু দরকার নেই, তাহলে আমি আনন্দ পাব। বাস্তবিক হরিকথার পরিবেশ, যারা পরীক্ষিত মহারাজ, সুখদেব গোস্বামী হয়েছিল, সুত গোস্বামী, আইডিয়াল কন্ডিশন যেখানে হরিকথা হয়, কথাটা বুঝে গেল, এরকম না হলে কষ্ট হয় ভেতরে, অত্যন্ত কষ্ট। তাহলে সেখানে বলা হচ্ছে স্বাধীনতা হীনতায় কেউ থাকতে চায় না, কিন্তু আমরা বুঝি না যে স্বাধীনতা আমি, তাহলে এই স্বাধীনতা বাস্তবিক ভারতে যে এসছে বা তোমার জীবনে, এর জীবনে, ওর জীবনে যত স্বাধীনতা এসছে সেই স্বাধীনতাগুলো পরাধীনতার থেকেও বেশি, বোঝা গেল? এটা আমি বলিনি, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ভক্তিবিনোদ ঠাকুর ব্যাখ্যা করেছেন ব্রিটিশ আমলে, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন ব্রিটিশ আমলে অন্তত আমরা নিরপেক্ষভাবে হরিনাম করতে পারতাম, কীর্তন করতে পারতাম, ভক্তিবিনোদ ঠাকুর বলেছে ব্রিটিশ আমলে, আমাদের কেউ বাধা দিতে পারত না, এখন তো তার থেকেও বেশি, এই করো ওই করো, উড়িয়ে দাও মিড়িয়ে দাও, এই এরকম স্লোগান চলছে। তো কী স্বাধীনতা হয়েছে আমাদের, যে স্বাধীনতা হয়েছে সেটা পরাধীনতার থেকেও লজ্জাজনক, থুতু ফেলবে লোকে, এটাকে স্বাধীনতা বলে না, তার পরিণাম তোমরা ভোগ করছো, ক্যান্সারের মতো সমস্ত সমাজের ছড়িয়ে পড়েছে এই দূষিত রোগ। তাহলে আমাদের যে স্বাধীনতা, এটাকে আমরা ব্যাখ্যা করে প্রমাণ করব, এটাকে আদৌ স্বাধীনতা বলে না, যেটাকে তুমি স্বাধীনতা বলছো এটা পরাধীনতার থেকেও ভয়ঙ্কর। স্বাধীনতা কখন হয় তাহলে, আপনি কি ব্যাখ্যা করবেন? আমরা বলছি স্বাধীনতা কথার মানে হলো আমাদের স্বাধীনতা কথার বাস্তবিক ব্যাখ্যা হলো সাধু গুরু বৈষ্ণবে 100 থেকে 100 বার বিশ্বাস, শরণাগতি হওয়া। যতক্ষণ তা আনতে পারবো আমরা স্বাধীনতা হয়নি, আমরা ধরে নেব সেটাকে স্বাধীনতা বলে না। এবার একটা উদাহরণের মাধ্যমে এই কথাটা বোঝা যাক, একটা উদাহরণের মাধ্যমে আমরা এই কথাটা বুঝবার চেষ্টা করি, যে আমাদের বলা হচ্ছে আমরা স্বাধীনতা লাভ করি নাই, এটাকে স্বাধীনতা বলে না। আর স্বাধীনতা কাকে বলে? নাগন গুরু বৈষ্ণব ভগবানের, যখন আমরা সর্বাঙ্গীন শরণাগতি হয়ে ভজন রাজ্যে ভগবানকে কিনে নিতে পারবো। আরে ভগবানকে কেনা যায় নাকি, কী কথা বলেন? হ্যাঁ, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, নিত্যানন্দ বউ বলেছেন, এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায় সোনার পর্বতে যেন, তা আমি বলি নিত্যানন্দ বলেছেন। তা সাধু গুরু বৈষ্ণব ভগবানকে কিনে নেওয়া যায় কিভাবে? ভক্তির দ্বারা। এইটার জন্যই সেখানে আমরা ভক্তিবিনোদ ঠাকুরের কীর্তনে একটা সুন্দর কীর্তন, ইয়েস্টারডে আই ওয়াজ সিঙ্গিং না হাফ, আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন নাহি জানো বদ্ধ হয়ে রভে তুমি চিরদিন, অতি তুচ্ছ ভোগ আসে বন্দী হয়ে মায়া পাশে, রহিলে বিকৃত ভাবে দণ্ড যথা পরাধীন। এই কীর্তনটা সবাই করবে। এই কীর্তনেতে সুন্দরভাবে বলা আছে, এই কীর্তনে বলছেন ভক্তিমোহন ঠাকুর, জানাচ্ছেন আমাদের মতো গাধা, আমাদের মতো জানোয়ারগুলোকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন, আমাদের মতো যে পশু জানোয়ার এগুলোকে শিক্ষা দেওয়ার জন্য ভক্তিমোহন ঠাকুর বলছেন, আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন, হে জীবরু মিন মাছ, তুমি জলের মধ্যে ফটফট ফটফট করছো, করো না, শান্ত হও। আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন, মিন মানে হচ্ছে মাছ, হে মাছ তুমি কেন মায়া জালে ফটফট করছো? হ্যাঁ, আর তুমি কি জানো না এই যত মায়া জালে ছটফট করবে তত কি হবে তোমার? তুমি পাগলের মতো বদ্ধ হয়ে পড়ে থাকবে, কোনো দিন তোমার খুলবার বন্ধন তোমার খুলবে কে? বন্ধন তুমি কি নিজের চেষ্টা খুলতে পারবে? বন্ধন তো গুরু বৈষ্ণব খুলবে,
তাহলে বন্ধন থেকে যাবে তোমার, কোনোদিনই মঙ্গল হবে না। আর যারা ভজন করতে করতে বলেন মহারাজ গৌড়ীয় মঠে আমার জীবনটা কয়েল হয়ে গেল, স্পয়েল বলতে পারে না, শিক্ষিত নয় তো অশিক্ষিত বর্বর, সে বলছে আমাকে, বলেছে আমাকে সামনে, বলছে মহারাজ আমার জীবনে 40 বছরে গৌড়ীয় মঠে থেকে আমার জীবনটা কয়েল হয়ে গেল, স্পয়েল বলতে পারে না। আমি বললে কীরকম কীরকম পশুগুলো জানোয়ারগুলো গৌড়ীয় মঠে আসছে, আমরা আমরা তাদেরকে ভর্তি করছি গৌড়ীয় সমাজে, এগুলোকে কেন ভর্তি করছো, যারা অপরাধী এগুলো জঞ্জাল বাড়াচ্ছ দীক্ষার নাম করে, কি হচ্ছে দীক্ষা, দিব্যজ্ঞানের উন্মেষ হচ্ছে না, এরকম ধরনের কথা আমাকে বলছে, যে পরমহংস গুরুদেবের কাছে রয়েছেন তাকে উপেক্ষা করছে। তাহলে এই যদি ভাষা হয় তাহলে কি বলবো আমি, অনুভবটা কি বলবো। ভক্তিমোহন ঠাকুর ওই জন্য বলছেন আর কেন মায়া জালে পরিতেছ জীবমিন, নাই জানো বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন, অতি তুচ্ছ ভোগ আসে, অতি তুচ্ছ ভোগ আসে, অতি তুচ্ছ ভোগের জন্য তুমি এমন অবস্থা তোমার হবে একটা লাঠি দণ্ড, দণ্ডকে যেমন ফেলে দিলে পড়েই থাকে, দাঁড় করিয়ে লাগলে দাঁড় করিয়ে থাকে দণ্ড, দণ্ড যথা পরাধীন। এখনো সময় পেয়ে কৃষ্ণ কৃপা সিন্ধু জলে, এখানে ভক্তিমোহন ঠাকুর বলছেন এখনো সময় আছে, যদি চাও তাহলে এখনো সময় পেয়ে কৃষ্ণ কৃপা সিন্ধু জলে, কৃষ্ণের কৃপারূপ সিন্ধু জলে অনায়াসে থাকো তুমি, হয়ে কৃষ্ণ পরাধীন, কৃষ্ণের পরাধীন হও, কৃষ্ণের অধীন হও, হয়ে তুমি দেখবে সমস্ত জগৎকে জয় করেছে। এই কথার মানেটা বুঝল না, এই কথার মানেটা বুঝল না, শিক্ষিত লোকে বুঝতে পারে না, তাহলে কি শিক্ষিত তারা, এই কথাটা আমি কি মানে বললাম, কৃষ্ণের অধীন হওয়া মানে হলো সম্যক স্বাধীনতা লাভ করা, এই কথাটার মানে কি, কৃষ্ণের অধীনতা, কৃষ্ণের অধীনতা সদ্গুরুর অধীনতা, কৃষ্ণের অধীনতা সদ্গুরুর অধীনতা লাভ করা মানে হলো স্বাধীনতা লাভ করা, কথাটার মানে বোঝা গেল না, মাথাগুলো এত মোটা প্রবলেম। সেখানে বলছেন আমি একটা উদাহরণ দিই, একটা অত্যন্ত গরিব ঘরে চাষির মেয়ে, একটা উদাহরণ দিলে বোঝা যাবে, বাস্তবিক ঘটনা, একটা দরিদ্র ঘরে চাষির মেয়ে অত্যন্ত সুন্দরী, এত সুন্দর রাজকন্যার মতো, সে জল আনতে যাচ্ছে একটা জায়গা থেকে, যে গ্রামে তো সব জায়গায় জল পাওয়া যায় না, ব্রিজে তো একেবারে দেখা যায় প্রচুর দূর থেকে, 5 কিলোমিটার দূর থেকে রাজস্থানে জল আনতে হয়, জানো কি, সে খেয়াল নাই জলের অপচয় করছে লোকে, জল আনতে গেছে, একটা বিরাট ধনী ব্যক্তি, অত্যন্ত ধনী ব্যক্তি, সে অত্যন্ত ধনী ব্যক্তি, সে তার গাড়িতে করে যাচ্ছে, গাড়িতে করে যেতে যেতে হঠাৎ মেয়েটাকে দেখে স্থানিয়ে গেল, এ তো যা লক্ষণ দেখছি বিরাট রাজরানীর মতো লক্ষণ, কিন্তু কার মেয়ে এটা জানতে হবে, ব্যক্তি গাড়ি থেকে নামলেন, গাড়ি থেকে নেবে জিজ্ঞাসা করছেন গ্রামের লোককে, এই কন্যাটা কার কন্যা, বলে কেন, বলে বলো না এর কার কন্যা, অনু ওই পাশের গ্রামে যে চাষি থাকে নাম বললেন, সনাতন চাষি বা কোনো নাম বললেন, তার মেয়ে, তাই নাকি, তার সঙ্গে দেখা হতে পারে, বলে হ্যাঁ হতে পারে। তিনি তখন সেই চাষিটার কাছে গিয়ে তার সঙ্গে আলাপ করল, তো চাষি তো অবাক, আমি একটা চাষি, তো বড়ো লোক একটা গাড়ি করে এসে কি ব্যাপার, বলে ভয়ের কোনো কারণ নেই, আমি আপনার কন্যাটাকে আমার মেয়ের সঙ্গে আমার ছেলের সঙ্গে বিবাহ দেবো, বলে বলেন কি, বিরাট ধনী ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, বলে আপনি ঠাট্টা করছেন আমার সঙ্গে, আমি গরিব নিঃস্ব আমার কিছু নেই, বলো না আমি বিশ্বাস করুন আপনার, বলল তো লেখাপড়া কিছু জানে না, লেখাপড়া সামান্য, বলে আমি পড়িয়ে নেবো ওকে, পড়াশোনা আমি করিয়ে নেবো, কত বয়স আছে, হয়তো 14-15 বছর হবে, আমি পড়িয়ে নেবো, আপনার কন্যাকে দেবেন কি, বলে দেবো তো দূরের কথা, এক্ষুনি নিয়ে যান, আমি তো কন্যাকে দিতে জন্য রাজি আছি। সেই কন্যাকে নিয়ে এসে প্রচুর পড়াশোনা শেখালো, এই কন্যাটাকে পড়াশোনা শিখিয়ে তার আগেই বিবাহ হয়ে গেল। আমার বক্তব্য হলো বিবাহের যে মন্ত্র আছে, বিবাহের মন্ত্রটা কি, যারা বিবাহ করেছে তারা জানে, বিবাহের একটা ঋগ্বেদের একটা মন্ত্র আছে, যদিদম হৃদয়ম তব তদিদম হৃদয়ম মম, তোমার হৃদয় যা সেটাই আমার হৃদয়। বর্তমানে বিবাহ কথাটার কোনো তাৎপর্যই কেউ বোঝে না, এই জন্য নোংরাম, আজ থেকে 50-100 বছর পরে আর বিবাহ বলে কিছু থাকবে না, একসঙ্গে থাকা এটি চালু হবে খুব শীঘ্রই, 100 বছরের মধ্যে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বিবাহকতার মানে বোঝে না, বিবাহকতার মানে কি, থাক দর্শন করছে থাক। এখন প্রশ্ন হলো আমার বক্তব্য, যখন ওই কন্যাটা গরিব, সে কন্যাটা তো নিঃস্ব,
কি কন্যাটা যখন ওই কোটি কোটি পতি তার যে ছেলের সঙ্গে বিবাহ হলো, তাহলে এখন বর্তমানে বিবাহের পর যত সম্পত্তি আছে তার উপরে এই মেয়েটারও অধিকার আছে। বোঝা গেল না কথাটা? বর্তমানে বিবাহের পরের দিন থেকে সঙ্গে সঙ্গে এই মেয়েটারও এখন ওই যত প্রপার্টি আছে সে প্রপার্টিতে ছেলেটার যেমন অধিকার এরও অধিকার আছে। তাহলে জড়জগতের এই উদাহরণটার মাধ্যমে বোঝা গেল, যখন আপনা আমরা কৃষ্ণের অধীন হয়ে যাব, কৃষ্ণ তোমার হও যদি বলে একবার, চৈতন্য চরিতামৃত বলছে কৃষ্ণ আমি তোমার একবার যদি বলে, কৃষ্ণ সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করার জন্য ব্যস্ত হয়। কিন্তু জড়জগতের ব্যক্তিগণ এইসব কথা উপলব্ধি করতে পারে না, তাই জন্য তারা এই অবস্থায় পড়ে রয়েছে। তাহলে উদাহরণটার মাধ্যমে বোঝা গেল, কৃষ্ণ তোমার হও যদি বলে একবার, আমি তোমার কৃষ্ণ তোমার আমি যখনই বলল, তখন অনন্ত ব্রহ্মাণ্ডে যখন সে সিদ্ধ হয়ে গেল তখন কি হবে? শাস্ত্রে বলা আছে, জীব গোস্বামী বলছেন, একমাত্র যে সমস্ত বিশেষ লীলা, বিশেষ লীলাগুলো এবং যেগুলো প্রপঞ্চ সৃষ্টি এই সব ছাড়া মুক্ত পুরুষ যারা ভক্তিলাভ করেছেন তাদের পক্ষে অসম্ভব কিছু কাজ নেই। বোঝা গেল? যেমন ভক্তিবিনোদ ঠাকুরের পক্ষে সবই সম্ভব, কি সম্ভব নয় কিন্তু তিনি দেখান না। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী বহুপাদের পক্ষে সবই সম্ভব, কি সম্ভব নয়? বহুপাদের পক্ষে কি সম্ভব নয় তোমরা জানো কি? বহুপাদ পক্ষে সব সম্ভব, সব কিছু বহুপাদ করতে পারেন, কি করতে পারেন না। কিন্তু বহুপাদ কোনোদিন নিজের যোগ বিভূতি কোনোদিন প্রদর্শন করেন নাই, নিজের যে যোগ বিভূতি, নিজের যে ভক্তিযোগের বিভূতি আছে কোনোদিন দেখার নাই। একজন ব্রহ্মচারী যখন চৈতন্যমঠ সবে হয়েছিল, যখন বহুপাদ দিন রাত হরিনাম করছিলেন, একজন ব্রহ্মচারী লুকিয়ে বহুপাদকে দর্শন করছিলেন, লুকিয়ে। বহুপাদ অন্তর্যামী সবই জানেন, বহুপাদকে লুকিয়ে দেখছেন বহুপাদ কী করে। অবাক হয়ে দেখলেন বহুপাদ সেই চৈতন্যমঠ থেকে নাম করতে করতে যোগপীঠে আসছেন, দুরন্ত দ্রুত বেগে। যখন আসছেন যোগপীঠে পৌঁছালেন, দেখলেন যত গন্ধর্ব কিন্নর দেবতাগণ সবাই তাকে পূজা করছে, মালা যে কী দেখছি, তার সৌভাগ্য বহুপাদের কৃপাতে, তা নাহলে আমরা জানতে পারতাম না, বহুপাদ লুকিয়ে যেতেন। বলছে আমি সেইটা জীবৎকালে প্রকাশ করেনি, প্রকাশ পরে প্রকাশ করলেন, তাহলে হইচই পড়ে যাবে। বলছে আমি যখন এলাম তখন দেখছি বহুপাদের সামনে সমস্ত গন্ধর্ব কিন্নর সবাই পূজা করছে, গান গাইছে, অবাকাণ্ড, এবং পঞ্চতত্ত্ব দেখা দিচ্ছে তাকে। বলে এইটা বহুপাদ গোপন করে গেছিলেন, কেউ জানতো না। তো যিনি ভগবানকে আমার সামনে প্রকাশ করতে পারেন, যিনি ভগবানকে আমার সামনে প্রকাশ করতে পারেন, তার গুরুত্বটা কতটা হতে পারে? ভগবানের থেকেও বেশি গুরুত্ব, তাই জন্য তাকে গুরু বলা হয়। বোঝা গেল না কথাটা? ভগবানের থেকেও গুরুর গুরুত্ব বেশি, তাই জন্য তাকে গুরু বলা হয়। যদিও ভগবানই গুরুরূপে আসেন, কৃষ্ণম বন্দে জগৎগুরু ইত্যাদি কথা আমরা বলি, অনেক শাস্ত্রের প্রমাণ আছে, অধিক কথা বলার সময় নাই, অল্প কথায় আমি এই কথাগুলো বোঝাবার চেষ্টা করলাম মাত্র। যদি আপনাদের কাউর অনুভবে এসে থাকে তাহলে ভালো হয়, অনেক কথা বলবার ইচ্ছা, কিন্তু এই পরিবেশে ডাকবেন না আমাকে, পরিবেশটা ভালো করে যেখানে নির্ঝম পরিবেশ, পিন ড্রপ সাইলেন্স, সেখানে ডাকবেন। যত হরিকথা আছে খুলে দেখবেন, আওয়াজ আছে কি কোনো? কোনো হরিকথা আওয়াজ নেই, খুলে দেখবেন, পিন ড্রপ সাইলেন্স, তাহলে ভালো হয়। যাই হোক, গুরুপাদ পদ্মের আজকে আমার গুরুপাদ পদ্ম, আমার গুরুপাদ পদ্ম শ্রীশিল ভক্তিকৃষ্ণ সোমন গোস্বামী মহারাজ, যেহেতু গুরুতত্ত্ব অখণ্ড তত্ত্ব, তার আজকে তিরোভাব তিথি, তিনি আজকে নিত্য লীলায় ব্রজলীলায় ব্রজ বিজয় করেছেন। এখানে তিনি ছিলেন কিন্তু তার একটা নিত্য স্বরূপ অবশ্যই গোলকে ছিল, তা নাহলে গুরু হতে পারেন না। বোঝা গেল? গুরু তাকেই বলা হয় যার এই জগতে একটা স্বরূপ থাকবে কিন্তু নিত্য জগতে তার স্বরূপ আছে, তাকে বলা হয় গুরু। বোঝা গেল? আবার সাধন সিদ্ধ গুরু হয় যিনি ভজন করতে করতে সিদ্ধ হয়েছেন, তার এখন থেকে তার এখানে একটা নিত্য জগতে একটা স্বরূপ থাকবে। সাধন সিদ্ধ হলেন, কিন্তু হলে কী হবে? সাধন সিদ্ধ যখন তিনি গুরুর কাজ করছেন তখন সেখানে তার নিত্যস্বরূপ একটা অধিষ্ঠান আছে, তার নিত্য জগতে অধিষ্ঠান নাই তিনি হতে পারে না। সেই জন্য তিনি নিত্য জগতে গিয়ে যেমনভাবে তিনি নিত্যস্বরূপে ভগবানের রাধা গোবিন্দের সেবা বা গৌরাঙ্গ মাপ সেবায় ব্যপ্ত রয়েছেন, তিনি পরমহংস ছিলেন, শেষ জীবন পর্যন্ত তিনি চৈতন্য মঠের সেবায় ব্যপ্ত ছিলেন। এত দীর্ঘকাল এই মহাজন যত দীর্ঘকাল চৈতন্য মঠের আচার্যের কাজ করেছিলেন, এত দীর্ঘকাল কেউ আচার্যের পথে থাকেন নাই, সুদীর্ঘকাল তিনি করেছিলেন, কিন্তু নিরভিমানভাবে, তার মধ্যে কোনো অভিমান ছিল না, এত নিষ্প্রিয়। যত এই যে শ্লোক দিয়ে আমি শুরু করেছিলাম,
যে শ্লোক দিয়ে আমি সনাতন গোস্বামী শুরু করি, যেটা যদি ব্যাখ্যা করা হয় তাহলে আমি প্রমাণ করে দেবো এই মহাজনের মধ্যে ওই শ্লোক, ওই শ্লোকগুলোর যত অর্থ সব অ্যাপ্লিকেবল, প্রয়োগ করা যাবে। কৃপা সিন্ধু সুসংপূর্ণ সর্বসত্ত্ব উপকারক নিষ্পৃহ সর্বত সিদ্ধ সর্ববিদ্যা বিশারদা সর্বসংশয় সংশ্বেতা অনস গুরুরাহিত, এই সমস্ত যত গুণগুলো আছে, শুধু এই গুণগুলো কেন, বৈষ্ণবের যত ২৬টা গুণ আছে, দক্ষ মৌনী মৃতভুক করুণ যত গুণগুলো ২৬ গুণ সব এনার মধ্যে ছিল। শুধু তাই নয়, শুধু এই ২৬টা গুণ নয়, কৃষ্ণ ভক্তে কৃষ্ণ গুণ সকলই সঞ্চারে, কৃষ্ণের যত গুণ সব ওনার মধ্যে দেখা গেছিল। নির্লিপ্তভাবে নিষ্প্রিয়ভাবে প্রতিষ্ঠাশূন্যভাবে তিনি আচার্যের কাজ করে, কোনোদিন তার অভিমান হয়নি, কোনোদিন তার অভিমান হয় নাই। কোনো সময় আমি শুনেছি তাকে কোনো এক ব্যক্তি বলেছিলেন আপনি আচার্যের পদ থেকে সরে যান, হলে আমি আচার্যের কাজটা করব বলেছিলেন। তিনি বলেছিলেন ভগবানের ইচ্ছায় আমাকে আচার্যের পদে তিনি বসিয়েছেন, আমি ইচ্ছা করে ছাড়ব কোন কোন দোষে, চৈতন্য মঠের একটা মুখ্য সেবক আমি। তিনি গুরু মানে তিনি বলতেন আমি চৈতন্য মঠের মুখ্য সেবক, সবচেয়ে প্রধান সেবক আমি, দিন রাত আমি সেবা করার চেষ্টা করছি। তিনি অ্যাকচুয়ালি MBBS ডক্টর ছিলেন, কেউ জানেন না, সাধারণ কেউ জানেন না, তিনি প্রকাশ করতেন না। তিনি এত বড় শিক্ষিত ছিলেন, MBBS ডক্টর। যখন প্রভুপাদের হরিকথা যখন সেই ঢাকাতে হচ্ছিল, সেই ঢাকায় তার একজন বন্ধু ছিল, অন্তরঙ্গ বন্ধু, কেউ জানেন না হয়তো সে কথা, যদি প্রকাশ করে থাকেন তাহলে জানেন, সেটা কৃষ্ণানন্দ মহারাজ। কৃষ্ণানন্দ মহারাজ প্রভুপাদের শিষ্য ছিলেন, তার বন্ধু ছিলেন। তিনি হোমিওপ্যাথিক ডাক্তার ছিলেন, ইনি অ্যালোপ্যাথিক ডাক্তার ছিলেন, দুজনেই ডাক্তার। দুজনে প্রভুপাদের প্রথম দিনের হরিকথা শোনবার পর বিচার করে নিয়েছিলেন আমরা থাকবো না সংসারে, আমরা চলে যাব। সেই দিনই তিনি বিচার করে নিয়েছিলেন সংসার অনিত্য, আমি এই সংসারে হাবুডুবু খাবো না। সেদিনই তিনি চিকিৎসা কর্ম সমস্ত কিছু জঞ্জালের মতো ফেরে দিয়ে তিনি চলে এসেছিলেন চৈতন্য মঠের সেবায়। তাকে অনেক সেবা দেওয়া হয়েছিল, আমার থেকে ইনি বেশি জানেন, এনার বয়স হলো অনেক বেশি, আমি তো তার হাঁটুর বয়স, তিনি জানেন। তাকে এমন সেবা দেওয়া হয়েছিল যে সেবা শিক্ষিত লোক নেবে না, কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেননি, সব সেবা করেছিলেন। আরে প্রভুপাদের সেবা, চৈতন্য মঠের সেবা, গৌরাঙ্গের সেবা, যে সেবা দেবে, শস্যগুলোকে ঘাড়ে করে তিনি বইতেও কোনো পিছপা হন নাই, মাথায় করে সব সেবা তিনি করেছিলেন জীবনে। কিন্তু শেষে দুঃখের সঙ্গে ওই একই কথা বলেছিলেন, এই শিষ্য যত বানিয়েছিলেন তিনি, শিষ্য করা মানে বেশ্যার কাজ, তারা আমাকে গুরু মনে করে না, গরু মনে করে, এই দুঃখের কথা। এই মহাপুরুষগণ জগৎকে চলে গিয়েছেন কী জন্য, আমাকে বঞ্চনা করবার জন্য, আমার মতো বিমুখকে বঞ্চনা করার জন্য তিনি অদৃশ্যে লুকিয়ে গেছেন। বাস্তবিকভাবে গুরু বৈষ্ণব মরেন না, তারা মরেন না, তারা নিত্যজগতে প্রবিষ্ট হন, অন্তর্ধান করেন, অন্তর্ধান করে নিত্যজগতে এসে প্রবিষ্ট হন। দীর্ঘকাল তিনি চৈতন্য মঠের যে সেবা করেছেন সেটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কেউ হিংসা করে যদি বিপরীত কথা বলেন আমি কখনো মানতে রাজি না, কেউ হিংসা করে যদি তার প্রতিষ্ঠার হিংসা করে যদি বিপরীত কথা বলেন আমি কখনো মানতে রাজি না, কারণ তিনি আমার গুরুপাদ পদ্ম। আজকে তার কৃপাতেই, তার কৃপার আলোকেই আমি এই কথাগুলো আলোচনা করলাম, নিজের দম্ভবরে আমি আলোচনা করি নাই এ কথা, তিনি ছাড়া ইনি হয়তো জানতে পারেন, কয়েকজন জানতে পারে, আমি দাম্যপরে এইসব আলোচনা করি নাই, এই কথাগুলো তিনি আমাকে আলোচনা করিয়েছেন তাই আমি করিয়েছি। আমার অভিন্ন গুরুপাদ পদ্ম শুধু নয়, গুরুপাদ পদ্ম তিনি নিত্যলীলা প্রবিষ্ট হয়েছেন। আজকে একসঙ্গে বিরহ যন্ত্রণা আজকে আপনাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। গৌড়ীয় গগনে আমরা বলে থাকি আজকে বিরহ মহোৎসব, এ আবার কেমন কথা হলো, বিরহ মানে যন্ত্রণা কান্নাকাটি, সেটাকে মহোৎসব বলা হয়, এটা বিপরীত কথা। আমরা বিরহ মহোৎসব, বিরহ মানে তো কান্না, বলছি কথাটা আপনারা বুঝতে পারছেন না, এটা বিরহ হলেও এই বিরহের মধ্যে মিলন লুকিয়ে রয়েছে গুপ্তভাবে। আমাদের বিরহ যত পরিমাণে আমাদের বিরহ হবে গুরুদেবের সঙ্গে অন্তর্দৃষ্টিতে, তত পরিমাণে আমাদের সঙ্গে গুরুদেবের সঙ্গে মিলন হবে, বোঝা গেল না। প্রভুপাদ জানাচ্ছেন গুরুপাদ পদ্ম, আমার গুরুপাদ পদ্ম বাহ্য দৃষ্টিতে অন্তর্ধান করে আমাকে নিত্য সেবার সুযোগ দিয়েছেন অন্তরে। বাস্তবিক যারা শিষ্য তারা গুরুদেব অন্তর্ধানের পরে কান্নাকাটি তো করেনি, কেন প্রত্যক্ষ দর্শন হলো না, কিন্তু প্রত্যক্ষ দর্শন না হলেও গুরুপাদ পদ্ম সৎশিষ্যের হৃদয়ে ধ্রুব তারার মতো চিহ্নিত হয়ে থাকেন।
এখন যখন তিনি প্রকট ছিলেন তখন তিনি সবাইকে দর্শন দিতেন, যখন তিনি অপ্রকট হয়ে গেলেন একমাত্র তিনি যিনি অনর্গল হরিভজন করেন, গুরুচরণ চিন্তা করেন, তার হৃদয়ে ধ্রুবতারার মতো রয়ে গেলেন, বোঝা গেল, সবাইকে বঞ্চনা করলেন কিন্তু গুরুচরণের যিনি বাস্তবিক সেবক তার হৃদয়ে রয়ে গেলেন, অর্থাৎ বিরহ বা বিরহ বাহ্য দৃষ্টিতে দেখা গেলেও অন্তরে কিন্তু মিলন, গুরুকে দেখতে পাচ্ছেন, গুরুর স্বরূপের সর্বক্ষণ উপলব্ধি হচ্ছে। বাস্তবিক পক্ষে গুরুচরণের যে আজকে অন্তর্ধ্যান তাতে আমরা দুঃখ প্রকাশ অবশ্যই করব, কিন্তু এই বিরহের মধ্যেও মিলনানন্দ আছে। আমরা আপনাদেরকে ইনভাইট নিমন্ত্রণ করে এনেছি আজকে এই দিনে কিছু বেশি করে কান্নাকাটি দুঃখ দেওয়ার জন্য, তা নয়, আমরা আপনাদেরকে বেশি করে দুঃখ দেওয়ার জন্য ডেকে এনেছি, আপনারা কান্নাকাটি করবেন এই জন্য ডাকিনি, কথাটা উপলব্ধি করতে হবে। কখনো কখনো কোনো জায়গায় কোনো বাস্তবিক কোনো সাধু রামায়ণের গান করেন, বাস্তবিক সাধু কপট ব্যক্তিগত করতেই পারেন, সেটা বলছি না, বাস্তবিক পক্ষে রামায়ণের গান করছেন, সেই রামায়ণের গানটা শুনে যাদেরকে ইনভাইট করা হয়েছে তাদের মধ্যে কেউই বেশিরভাগ লোকই হরিভজন করেন না, কিন্তু তারা কাঁদতে আরম্ভ করলেন যখন রামের বিরহেতে সীতার এই অবস্থা, তখন তারাও কাঁদতে আরম্ভ করলেন, এমনভাবে করুণভাবে গানটা হচ্ছে রামায়ণ গানের মধ্যে, বা কোনো সহজিয়া গান ছিল না, বাস্তবিক সাধু তিনি রামায়ণের এই অপূর্ব গানটা করছেন, করতে করতে তার পাশের লোকগুলো কাঁদতে আরম্ভ করল। এখন প্রশ্ন হলো এই যে তাদেরকে আপনি নিমন্ত্রণ করে এনেছেন, আজকে রামায়ণ গান আছে, আপনারা যাবেন শুনবেন, তারপরে প্রসাদের ব্যবস্থা আছে, তার মানে তাদেরকে কিছু বেশি করে দুঃখ দেওয়ার জন্য আপনারা ডাকেননি, তাদেরকে দেখেছেন এই যে কাঁদছে, কান্নার মধ্যে একটা সুখ আছে, এই যে রামের বিরহেতে সীতার অবস্থা, এটা যে কাঁদছে সবাই, এই কান্নার মধ্যে বিরহের মধ্যে একটা আনন্দ আছে, তাই জন্য সে কাঁদছে। অনেকে ভগবান সামনে এলে সেবা করতে করতে কাঁদে, কাঁদে না, অশ্রুজল পড়ে, এই অশ্রুজলটা আনন্দের অশ্রুজল, বিরহের অশ্রুজল মানে আনন্দ, ভের মধ্যে আনন্দ আছে, অপ্রাকৃত সুখ আছে। এই যাই হোক কথা, তিনি অন্তর্যামী ছিলেন, অনেক শিষ্য তার প্রমাণ পেয়েছেন তিনি যে অন্তর্যামী ছিলেন, এটা তো সামান্য কথা, যিনি ভগবানকে লাভ করেছেন তিনি অন্তর্যামী, আমি তো আপনাদেরকে খালি বোঝাবার জন্য বলছি, এই কথাটা তো বলা উচিতই ছিল না, যিনি ভগবানকে লাভ করে অন্তর্যামী তো বটেই, আরও অনেক বিরাট কিছু, অনেক সময় এরকম ধরনের হতো, আর পরমহংস অবস্থায় আসা শেষ অবস্থায় তার কী অবস্থা হয়েছিল, যারা তার কাছে সেবক ছিলেন তারা বাস্তবিক সেবক, যারা গুরু সেবা করতে করতে অপরাধী পতিত হয়েছেন তাদের কথা আমি বলছি না। একবার আসানসোল থেকে কোনো ভক্ত এসছেন, তার স্ত্রীর ক্যান্সার হয়েছে, ডাক্তার বলেছে আপনার স্ত্রীর ক্যান্সার, সে তো কান্নাকাটি ঘরে অশান্তি এমন অবস্থা লেগেছে, সে মানে বাঁচবে না এমন অবস্থা, কাঁদতে কাঁদতে সেখানে গুরুদেবকে জানাচ্ছেন, এখানে এসে মহারাজ ভজন কুটিরে রয়েছেন, সাষ্টাঙ্গ দণ্ডবত করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন, আর মহারাজ হাত তুলে বলছেন কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, তুই বাড়ি যা, তোর স্ত্রী ঠিকই আছে। বলে বলে কি, উনি কী করে বললেন, বাড়ি গিয়ে যখন আবার পরীক্ষা হলো ডাক্তার দেখলেন এটা অনুমান করেছিলেন ক্যান্সার হয়নি অন্য কিছু, এখান থেকে তিনি বলছেন কিচ্ছু হয়নি তুই কাঁদছিস কেন, কিছু যা বাড়ি যা, কিচ্ছু হয়নি ঠিকই আছে তোর স্ত্রী, এরকম ধরনের। আর শেষ অবস্থায় যখন সমস্ত লোক তাকে অপমান করতে আসতেন, কেউ কেউ সম্মান করতে আসতেন, তিনি সবাই সমানভাবে গ্রহণ করতেন, আর অন্নকূটের দিনে বা কোনো বিশেষ দিনে যখন প্রসাদ দেওয়া হতো, তারপর যখন বাগানেতে চৈতন্যবাড়ি যে গিরিরাজ আছে ওর পাশে, তখন সেবককে বলতেন আমাকে প্রসাদ দিলে, এদের প্রসাদ দিয়েছ, এদের প্রসাদ দিয়েছ, গাছপালাগুলোকে দেখাতেন, গাছপালাগুলোকে দেখাতেন, এদের প্রসাদ দিয়েছ, এদের প্রসাদ দাওনি, আমাকে দিলে এদের দাও, পরমহংস অবস্থা। কিন্তু লোকে কেউ জানতে পারত না, গাদাগুরু কখনও ভগবানকে বৈষ্ণবকে জানতে পারবে না, বৈষ্ণবই বৈষ্ণবকে জানতে পারবে, সবপ্রকাশ বস্তুকে আমি বিদ্যা আমি কোনোরকমভাবে জানতে পারবো না, তিনি যদি আমাকে জানান তিনি কেমন তাহলে আমি জানতে পারবো, তাহলে আমার এখানে আজকে আপনাদের সঙ্গে এসে বিরহ তিথিতে আপনাদের কাছে এই বিরহ তিথিতে গুণগান করা তার, এটা আমার সার্থক হবে, নাহলে আমার এখানে আসা বৃথা, কিছু প্রণামি নেবো মালা নেবো, আমার এই ধরনের দুর্বুদ্ধি নাই, আমার ইচ্ছা নাই, এই সবাইকে বলে দিয়ে আমাকে ডাকবেন না, আমি আসবো না, এনার ভালোবাসা উপেক্ষা করতে পারেন না, এই মহাজন আসতে হয় বাধ্য হয়ে, আপনারা আমায় ক্ষমা করবেন, কোনো যদি বিশেষ কোনো ত্রুটিবিচ্ছিত হয় বা কোনো কথায় আঘাত পেয়ে থাকেন, আমার সেটা কথা নয়, অপ্রাকৃত জগতের কথা, বাঞ্ছা কল্পতরুষিকে পাশিন্দু ব্যবসায়পতি তারাং পাবনে বৈষ্ণব্য, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যদি কারোর প্রশ্ন থাকে, কেউ কেউ এসব কথা হজম করতে পারে না, আমি দেখতে পাই, ইজ্জতে লাগে, কষ্ট লাগে, উঠে পালায়, এইটার মানেই হলো হরিকথা ঠিক হয়েছে, বোঝা গেল, যখনই উঠে পালাবে ইজ্জতে লাগছে,
কষ্ট লাগছে এই কথাগুলো শুনতে, তখনই মনে হবে হরিকথা ঠিক হয়েছে, দ্যাট ওয়াজ অ্যাকচুয়াল হরিকথা। কেশব মহারাজ, একটা উদাহরণ দিই, কেশব গোস্বামী মহারাজ একবার প্রচার পার্টি প্রচার থেকে এসছেন, এসে বলে কিরে কেমন প্রচার হলো, তিনি এই ইজি চেয়ারে শুয়ে বসে রয়েছেন, বলে প্রচার পার্টি সব দণ্ডবোধ করছে একে একে এসে মহারাজগণ ব্রহ্মচারীগণ, কিরে কেমন প্রচার হলো ওখানে, মহারাজ খুব ভালো প্রচার হয়েছে, এত সুন্দর প্রচার মানে কল্পনা করা যায় না, সবাই আবার ডাকছে, বলছে আবার আপনারা কবে আসবেন বলুন। কেশব গোস্বামী মুখ চিয়ে হাসছে, বলছে তার মানে তোদের প্রচার ভালো হয়, না না প্রচার ভালো হয়েছে, এত ভালো হয়েছে ওরা আবার ডাকছে, দেখ প্রচার যদি ভালো হতো, তোরা যদি সত্যি অকৈত্য সত্য কথা বলতি, তাহলে তোদের আর দ্বিতীয়বার ডাকতো না, তার মানে তোরা সত্যি কথা বলিস নি, তোদের প্রচার হয়নি, এইভাবে হাসতেন। এই কথাটা আমার মনে পড়ে গেল, এখন এখান থেকে অনেকজন উঠে পালালো, তাদের সাহস হলো না এই কথাগুলো শোনার, শিক্ষিত লোকেদের আমার এটা ভালো, এটা আনন্দ হলো। যাই হোক, মহারাজের চরণে কৃপা প্রার্থনা করে এখানে আমি শেষ করি। বাঞ্ছা কল্পতরুষকে পাশেন্দু ব্যবচ পতিতানাং পাবন বৈষ্ণব। এরপর থেকে যদি হরিকথা হয়, অতি ভোরবেলা হরিকথা বলে শেষ করবেন, যখন দিন আরতি হবে হরিকথা বলে শেষ করো, ব্যাস, যে এলো এলো, না এলো না, ইন্টারনেটে শুনো, আরতি হবে কীর্তু কীর্তন বসে যাও, যে আসবে আসবে, আর কপাল পুরো কোনো না এলো, তারা মন্ডা মিটে খাওয়ার জন্য আসুক, ১২টার সময় আসবে, খাক, গিলুক গিলুক তারা বসে, আমার আর কিছু করার নেই।